वंदे गुरुपद्वंदम भक्तबिंदुसमित श्रीचैतन्य प्रभु वंदे नितानंदसहोदित श्री नंदनंदन वंदे राधिका चरणोदयम् गोपीजन समयुक्त बिंदावन मनोहर वांछाकल्पतरुवश्य कृपा सिंधुभ्यश्च पतितानं पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः मूकं करोति वाचालं पंगुं लंघयतगिरिं जत्कृपातमहं वंदे परमानंदमाधवं वृंदावई तुलसीदेवी प्रियावई केशवश्च कृष्णभक्तिपदे देवी सत्वत्वयी नमो नमः नारायण नमस्कृत नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयो मुदीरे संकीर्तने कृष्ण कथोपदेशे गौरी पात्रस्य प्रकाशने च सदानुरक्त गुरु भक्ति युक्त भक्ति प्रमोदाक्ष जगोद्वरुण धैयम् सदा परिभवग्नमविष्टदोहम् तीर्थास्पदम् शिव विरिञ्चिनुतम् शरण्यम् भीतात्तिहम् पुनोत्पाल भवद्दीपोतम् वंदे महापुरुषते चरणारविंदम् यत्पादपल्लवनखचन्दमणिच्छटाय विस्फुरजित किमपि गोपवधूष्वदर्शि पूर्णानुरागवशसागर सारमूर्ति साराधिकामयी कदा कृपां करोषि श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवसदि गौरभक्तबिंद श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवसदि गौरभक्तबिंद हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे आजानुलंबित भुजौ कनकावदातौ संकीर्तनैकपितरौ कमलायताक्षौ विशाम्बरौ द्विजवरौ युगधर्मपालौ वंदे जगत्प्रियकरौ करुणावतारौ हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे नमामि गंगे तव पाद पंकजम् सुरासुरैर्वन्दितो दिव्यरूपम् भुक्तिं च मुक्तिं च ददासि नित्यम् भावानुरूपेण सदा नरानां गङ्गातरङ्गरमणीयजटाकलापम् गौरी निरंतर विभूषित वाम भागम नारायणो प्रिय मनंगो मदापहारम वाराणसी पुरपति भजवीशनाथम वागीशजुष्य वदने लक्ष्मीर्जस्य च वक्षसि यस्यास्ते हृदय संवित् त्वं नृसिंहमहं भजे हरे कृष्ण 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 हरे हरे
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Jesham so esha Bhagavan dayed ananto sarvatmana asrita padam yadinirmalikam te dustaram utitaram ticha devamayam no mama humiti shasigal bhakshi Jesham sa esha Bhagavan dayaed ananta sarvatmana asrita padam yadinirbhalikam te dustaram atitaranti cha devamayam no mama humiti dhi shasigal bhakshi no mama humiti dhi shasigal bhakshi Gauriya Goshtipati Sisila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur Prabhupada Paramahamsa Jagadguru janiyechen amader joto dhanobol ache amader joto janobol ache amader joto bidyabol ache somosto jodi ami baji loriye di Bhagavan ke janbar jonno jodi baji loriye di taleo ami kichu korte parbo na Gauriya Goshtipati Sisila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur Prabhupada Paramahamsa Jagadguru janiyechen amader joto dhanobol ache amader joto janobol ache আমাদের যত বিদ্যা বল আছে যত কিছু বল আছে এই পৃথিবীতে শুধু না অনন্ত ব্রহ্মাণ্ড জড় ব্রহ্মাণ্ড সেগুলো একত্রিত করেও যদি আমরা চেষ্টা করি ভগবানকে জেনে নেব তাহলেও আমরা পারব না ভগবানকে এইভাবে জানা যায় না ভগবানকে জানতে গেলে কিছু পদ্ধতি আছে যদি কেউ বলেন ভগবানকে জানার দরকার নেই ঠিক আছে দরকার নেই তো তিনি যেরকম আছেন থাকুন আমাদের আপত্তি নেই কিন্তু যারা ভগবানকে জানতে চান ভগবানের কৃপা লাভ করতে চান এবং উপলব্ধি করেছেন এই অনিত্য জীবনের পরেতে আমাদের আমরা কোথায় যাব কি হবে আমাদের প্রভুপাদ বলছেন এই শরীরটা থাকাকালীন অবস্থায় আমাদের নিত্য জীবন কি হবে এই সম্বন্ধে একটা পরিষ্কার ধারণা একটা গ্রো করা দরকার নালে বিরাট ভুল হয়ে যাবে বিরাট ক্ষতি হয়ে যাবে আমরা কোনোদিন আমাদের চ্যালেঞ্জিং মুড নিয়ে আমরা ভগবানকে জানতে পারিনি সেই জন্য শাস্ত্র বলছে যত বাচ নিবর্তন্তে অপ্রাপ্য মনুষাসহ এই জড় মন জড় বুদ্ধি ভগবানকে জানবার প্রচুর প্রচেষ্টা করল করেও কি করল ফেরত চলে এলো পারল না জানতে সবাই ফেলিও শ্রীল প্রভুপাদ জানাচ্ছেন ভগবানের সঙ্গে সংযুক্ত হওয়ার একটা মাত্র উপায় আছে আর অন্য কোনো রাস্তা নেই সেটা হলো শব্দব্রহ্মের সাহায্য গ্রহণ করা আর দ্বিতীয় কোনো রাস্তা নেই অপ্রাকৃত শব্দব্রহ্মের যদি সাহায্য আমরা নিতে পারি তাহলে একটা রাস্তা আছে ভগবানের সঙ্গে সংযোগ স্থাপনের একটাই রাস্তা হেরেছে অপ্রাকৃত শব্দব্রহ্মের সাহায্য গ্রহণ করা কিন্তু অপ্রাকৃত শব্দব্রহ্ম পাবো কোথায় অপ্রাকৃত শব্দগুলো কোথায় পাবো আমরা এটা তো যেখানে সেখানে পাওয়া যায় না অপ্রাকৃত শব্দব্রহ্ম মানে হল অপ্রাকৃত বৈকুণ্ঠ জগৎ থেকে যে শব্দ নেবে আসেন নিজে আমি যে কথাগুলো ভেকের কোলাহলের মতো বলি এগুলো নয় যেগুলো যে শব্দব্রহ্ম মানে হলো ভগবান স্বয়ং শব্দব্রহ্ম রূপে শব্দব্রহ্ম মানে হলো ভগবান স্বয়ং
শব্দপূর্ণ রূপে ভগবান ওপর থেকে নেবে আসবেন। কোথায় নেবে আসবেন? বিভিন্ন শাস্ত্র গ্রন্থ আদি রূপে এসছেন। আর শব্দব্রহ্ম কোথায় নেবে আসবেন প্রশ্ন করলে সেটার উত্তর হলো একমাত্র বিশুদ্ধ গুরু বৈষ্ণবের জিহ্বায় আসবেন, ওপর থেকে নেবে আসবেন সরাসরি অপ্রাকৃতিক জগৎ থেকে। সেই শব্দব্রহ্ম বিশুদ্ধ সুদুগুরু সাধুগুরু বৈষ্ণবের জিহ্বায় উদিত হবে, আর সেই শব্দব্রহ্ম তাদের জিহ্বাতে উচ্চারিত হয়ে অনর্গল বেরোবে। সেই শব্দব্রহ্ম যদি কাউর জীবনে শোনবার সৌভাগ্য হয় তাহলে আর কোনো সমস্যা নেই, বাস্তবিক যদি তার শ্রবণ হয়। কারণ শ্রবণ হওয়ার সঙ্গে সঙ্গে বাস্তবিক শ্রবণ হয়েছে কি না, শরণাগত হয়ে শ্রবণটা হয়েছে কি না এটা বোঝা যাবে। ভেতরে একটা বিক্রিয়া হবে, এই শব্দব্রহ্ম যাওয়ার পর ভেতরটা একটা আলোড়ন সৃষ্টি হবে। কেন জানি না মনে হবে আমি আমার জীবনে যা কিছু শুনেছি এগুলো একটা নতুন শুনছি, আমি কোনোদিন শুনিনি এরকম কথা, আমি কোনোদিন শুনিনি, আমার মনে হচ্ছে কিছু নতুন শুনছি। আর সেগুলো আমার যে হৃদয়ের মধ্যে যত দুর্বাসনা আছে মনে হচ্ছে সেগুলোকে নাড়া দিচ্ছে, ধাক্কা দিচ্ছে, আমাকে মনে হচ্ছে আমাকে ঝাঁকিয়ে বলছে জাগো। যেটা উপনিষদে বলছে, যেটা উপনিষদে বলছে উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরাণ নিবোধত ক্ষুরস্য ধারা নিশীতয়া দুর্গম পতস্তত কবয়ও বদন্তি। তোমরা ঘুমিয়ে রয়েছো কেন, জাগো জাগো শীঘ্রই, তোমাদের সময় চলে যাচ্ছে। তোমাদের জন্য অপ্রাকৃত জগতের যে সম্পত্তি সেগুলো অপেক্ষা করছে, নিচ্ছ না কেন? সেগুলো ভগবান গুরু বৈষ্ণবের মাধ্যমে পাঠিয়ে দিয়েছে, অপেক্ষা করছে, তোমরা চাইলেই হবে, নিচ্ছ না কেন? ওই জন্য বলছেন উপনিষদে উত্তিষ্ঠত মানে ঝাঁকিয়ে বলছে নোটো, বলে আমরা তো জেগেই রয়েছি, এটাকে জাগা বলে না, এটাকে জাগ্রত অবস্থা বলে না। এটাকে যদি জাগ্রত অবস্থা বলতো তার মানে তো সবাই সাধু হয়েছে। জাগ্রত অবস্থা মানে ফুল কনসিয়াস, ফুল কনসিয়াসনেস, পূর্ণ চেতন অবস্থা, এটাকে বলে জাগ্রত অবস্থা। যেটা বলতে গিয়ে প্রবোধানন্দ সরস্বতী, যেটা বলতে গিয়ে শিল প্রবোধানন্দ সরস্বতীবাদ আমাদের জানিয়েছে, যেটা বলতে গিয়ে বোঝাতে গিয়ে প্রবোধানন্দ সরস্বতীবাদ আমাদের জানিয়েছেন অচৈতন্যবিদম বিশ্বম যদি চৈতন্যমীশ্বরম ন বিদুহ সর্বশাস্ত্রজ্ঞ অপিহি ব্রহ্মান্তিতে জানা। এ বিশ্ব সম্পূর্ণ অচেতন, যেগুলোকে মনে হচ্ছে চেতনা আছে এগুলো আদৌ চেতনা নয়, এগুলো আদৌ চেতনা নয়। চেতনা মানে হল পূর্ণ চেতন বস্তু চৈতন্য মহাপ্রভুর সঙ্গে যোগাযোগ স্থাপন করা। চেতনা মানে হল যখনই কাউর মধ্যে চেতনার উন্মেষ হবে সে তখন পূর্ণ চেতন বস্তু, অনন্ত ব্রহ্মাণ্ডে প্রাকৃত অপ্রাকৃত সমস্ত জায়গাকার চেতনের যে মূল উৎস সেই পরম চেতন বস্তু চৈতন্য চন্দ, তার সঙ্গে তো সংযুক্ত হচ্ছে না, তাহলে নিশ্চয়ই তাদের চেতনার উন্মেষ হয়নি। সেই জন্য প্রবোধানন্দ সরস্বতীবাদ বলছেন, প্রবোধানন্দ সরস্বতীবাদ বলছেন অচৈতন্যমিদম বিশ্বম যদি চৈতন্যমীশ্বরম ন বিদুহ সর্বশাস্ত্রজ্ঞ অপি ব্রহ্মান্তিতে জানো। সমস্ত শাস্ত্র মুখস্থ করে ফেললো সে অবশ্যই অচেতন অবস্থায় রয়েছে, শাস্ত্র অনেকেই মুখস্থ করতে পারে। রাবণও শাস্ত্র বলেছিল, হিরণ্যকশিপু শাস্ত্র বলেছিল। এই জন্য আমাদের গুরুবর্গ বলতেন কেশব মহারাজ প্রভুপাদ যে ডিভিলস ক্যান অলসো কোট স্ক্রিপচার্স, আচ্ছা শাস্ত্র কোট করতে পারে, একটা অসুরও পারে, তার মুখস্থ আছে বলে দিচ্ছে, তার তো অনুভব নেই। অনুভবহীন অনুভবহীন শাস্ত্র কথার কোনো মূল্য নেই, সেগুলোকে হরিকথা বলা যায় না। সেই জন্য
আমাদের একটাই রাস্তা অপ্রাকৃত জগতের সঙ্গে সংযোগ স্থাপনের। দুর্দৈব আমার সেই সংযোগ আমার কবে হবে, আমার দুর্দৈব কেন হচ্ছে না? ভগবান তো এই জগতে নিশ্চয়ই কোনো না কোনো সাধুকে পাঠিয়েছেন। যদি আমরা ভাবি কোনো সাধু জগতে নাই, তাহলে আমরা জগন্নাথকে বদনাম দিচ্ছি। তুমি ঠুটো জগন্নাথ, তোমার ক্ষমতা নেই একটা সাধুকে জগতে রাখো আমাদের রাস্তাটাকে দেখাবার জন্য। তুমি তো অপদার্থ জগন্নাথ, তোমাকে কে ভজন করবে? তাহলে এই বদনামটা আমরা দিচ্ছি, তাহলে নিশ্চয়ই জগতে সাধু থাকবে। আমাদের চোখ থাকলে আমরা সেই সাধুকে বুঝতে পারবো, তা নাহলে আমাদের পক্ষে সম্ভব না। বৈকুণ্ঠ জগৎ থেকে যে শব্দব্রহ্ম নেবে আসে, সেটা যে ভগবান স্বয়ং, কেন আমি বললাম? অনাদি নিদনম ব্রহ্ম শব্দ তত্ত্বম যদক্ষরম নিবর্ততে অর্থভাবে ন প্রক্রিয়া জগতো যথা, ব্রহ্মখণ্ডেতে রয়েছেন বেদে। সেখানে ভগবান বলছেন যে আমি অনাদি নিদনম ব্রহ্ম, অনাদি নিদনম ব্রহ্ম, আর তিনি সেই ব্রহ্ম শব্দতত্ত্বম যদক্ষরম, যে শব্দতত্ত্ব রূপে নিজেই আসছে। এগুলো কোনো জাগতিক শব্দ নয়, এগুলো অপ্রাকৃত জগতের শব্দব্রহ্ম ভগবানের কৃপায় ওপর থেকে নেবে আসে, বৈকুণ্ঠ জগৎ থেকে নেবে আসে। আর সাধুগুরু বৈষ্ণবের জীব হয়, উচ্চারিত হয়, হয়ে যদি কোনো সৌভাগ্যবান ব্যক্তির কর্ণে প্রবেশ করে, তাহলে তারা অবশ্যই মঙ্গল লাভ করে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু যে শ্লোক দিয়ে শুরু করেছিলাম, হয়তো সেটা কালকেও উচ্চারণ করা হয়েছিল, কিন্তু ব্যাখ্যা করার সময় হয় নাই, এই একটু পরিষ্কারভাবে এটা বলা উচিত। কেন, এটা এত গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত বিচার যেটাকে উপেক্ষা করা উচিত হয় না। সেখানে বলছেন যে শাম সয়েশ ভগবান দয়ে দ অনন্ত, যে শাম সয়েশ ভগবান দয়ে দ অনন্ত, যার উপর অনন্ত দেবের দয়া হবে, যার উপর অনন্ত দেবের দয়া হবে, তিনি অবশ্যই কি করবেন, এই রক্তমাংসের শরীরে আমি আমার বুদ্ধি ছেড়ে দেবেন। কিন্তু তার মধ্যে কি করে দয়া করবেন অনন্তদেব? অনন্তদেব তো দয়া করবার জন্যই আসেন, সাধুগুরু বৈষ্ণবের রূপ ধারণ করে জগতে আসেন, কিন্তু দয়াটা আমরা নেব কী করে? সেই সম্বন্ধে বলছেন যে শাম সেষ ভগবান দয়ে দ অনন্ত সর্বাত্মনা আশ্রিত পদম। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সর্বাত্মনা আশ্রিত পদম মানে সর্বতোভাবে সর্বাঙ্গীনভাবে সে আশ্রয় নিয়েছে, সর্বাত্মনা আশ্রিত পদম। আর দ্বিতীয় কথাটা হলো যদি নির্বলীকম, নির্বলীকম মানে হলো কোনো কপটতা নাই। এই দুটো কন্ডিশন, এক হচ্ছে সর্বতোভাবে শরণ নেবে, আর তার সঙ্গে নিষ্কপটভাবে সে শরণ নেবে। যে বাস্তবিকভাবে সর্বাত্মনা আশ্রিত পদম হয়েছে, যিনি সর্বতোভাবে আশ্রিত, যিনি সর্বতোভাবে আশ্রিত পদম হয়েছে, তিনি অবশ্যই নিষ্কপট, আর যিনি নিষ্কপট তিনি শরণাগতি অবশ্যই। এটা দুটো জড়িত আছে একসঙ্গে, দুটো হলেও, দুটো পৃথক শব্দ হলেও এটার মধ্যে একটা সংযোগ আছে। যিনি সর্বাত্মনা আশ্রিত পদম তিনি অবশ্যই নিষ্কপট, তিনি সর্বাত্মা শরণ নিয়েছেন, আর যিনি নিষ্কপট তিনি সর্বাত্মনে তা তা যার ওপর অনন্তদেবের এ ধরনের কৃপা হয়েছে, তিনি এই দুর্গন্ধ দূষিত এই রক্তমাংসের একটা বস্তা এই শরীরটা, এর ওপরে কোনো মায়া করেন না, এর ওপরে তার কোনো যত্ন নেই, খালি ভগবানের সেবা করতে হবে, তাই তিনি রক্ষা করেন শরীর, এই পর্যন্ত কথা। অন্য কোনো তার উদ্দেশ্য নাই। যেমন যদুকে সবচেয়ে বেশি বড়
সম্মান দেওয়া হয়েছে ভাগবতে যদুকে। কিন্তু যদুকে সম্মান দেওয়া উচিত ছিল না, কিন্তু এই সমাজের হিসাবেতে, সমাজের হিসাবেতে যদুকে কিন্তু সম্মান দেওয়া উচিত ছিল। কেন দিল এটা ভাগবতে আছে। যদুকে বলছেন আমরা দশম স্কন্ধে আসব, তিনি হচ্ছেন সাধুগণের মধ্যে শ্রেষ্ঠ, সত্তম বলেছেন, সৎ সত্তর সত্তম। তিনি তো পিতার যজাতির ইচ্ছাটা পূরণ করেননি। যজাতি বলেছিল তোমার যৌবনকালটা আমাকে দাও, আমি তো অভিশাপে বিদ্ধ হয়ে গেছি, তোমার যৌবনকালটা আমাকে দাও, আমি কিছুদিন একটু উপভোগ করিনি। যদু কিন্তু দেননি। এই জন্য সমাজের অনেক কর্মকাণ্ডী ব্যক্তি যদুকে নিন্দা করতে পারেন, কিন্তু যদুর উদ্দেশ্য কী ছিল? যা কিছু ক্রিয়াকর্ম লোকে করে, যে কিছু ক্রিয়াকর্মের পেছনে উদ্দেশ্যটা কী, এটা সবচেয়ে বড় জিনিস। হরিকীর্তন হরিকথা করছে, তার পিছনে উদ্দেশ্যটা কী? সংসার ধর্ম পালন করছে, তার উদ্দেশ্যটা কী? বর্ণাশ্রমচার অবতা পুরুষেন পরহ অপমান, এই শ্লোক বলছেন। তাহলে সেই সংসার ধর্ম পালন করুন, আমাদের আপত্তি নেই, কিন্তু কি উদ্দেশ্য নিয়ে করছেন এটা আমাদের জানতে হবে। উদ্দেশ্যটা যদি আমাদের ঠিক না হয়, তাহলে মানে সমগ্র জীবন আমাদের বৃথা হয়ে যাবে। সমস্ত বিষয়েতে আমাদের উদ্দেশ্যটা খুব প্রপার, মানে সঠিক হওয়া দরকার। যদুর উদ্দেশ্যটা খারাপ ছিল না, কারণ যদু চিন্তা করলেন বাবা আমার থেকে যে জোয়ান বয়সটা চাইছেন, কী জন্য চাইছেন? এটা তো ভগবত ভজনের জন্য চাইছেন না। যদু তো চিন্তা করলেন পিতা যে আমার থেকে জোয়ান বয়সটা চাইছেন, তিনি তো হরিভজন করবার জন্য যদি চাইতেন আমি দিতাম, তিনি তো তা করছেন না। তিনি বলবেন আমি একটু ভোগ করেন, তাহলে এই জড় ভোগে আমি নারকীয় ভোগে প্রশ্রয় দেবো, আমি তো দিতে পারবো না। যদু চিন্তা করলেন আজ এই বৃদ্ধ বয়, আমি যদি পিতার বৃদ্ধ বয়সটা নিয়ে একেবারে কাঁপছি, তাহলে তো আমি ভগবানের ভজন করতে পারবো না, আরাধনা আমার যে সেবাগুলো করি ভগবানের কিছু করতে পারবো না, ভগবানের মহিমা কীর্তন বৃদ্ধ অবস্থায় কী করব, ওই জন্য দেবগুলো আমি পারবো না। পুরু নিয়েছিল ছোটো ছেলে, তো উদ্দেশ্যটা এইটা হলো কথা। হরিভজন যারা করবেন তাদের উদ্দেশ্যটা ঠিক রাখা দরকার। কালকে আমরা এই শ্লোকের উচ্চারণ করে কালকে আমরা শেষ করেছিলাম। এখানে আমরা দেখছি ব্রহ্মা তার পুত্র নারদজিকে এইসব কথা বলছেন। ব্রহ্মা অনেক কথা, সেসব কথা তিনি বলছেন। আর কালকে আলোচনা প্রসঙ্গে বলা হয়েছিল ২৪ অবতারের মধ্যে লাস্টে কল্কি অবতার, এটা বলা হয়নি তাড়াতাড়ি করে। আর বুদ্ধ অবতার আছে, তার মধ্যেখানে আগে চতুষ্কন্ধকে যে হংস অবতার এটাও বলা হয়নি। এগুলো আজকে কালে আমাদের বুড়ি ছোঁয়া করতে হলো, উপায় নেই। এখন এই শ্লোকের পরেতে এই যে ব্রহ্মা নারদজিকে এইসব উপদেশ দিলেন, এইসব উপদেশ অনেক উপদেশ দিলেন, যদি আমাদের ভগবান আয়ু দেয় এবং আমাদের যদি শ্রবণের ইচ্ছাও ভগবান দেয়, তাহলে হয়তো সেলে হতে পারবে বিস্তৃত ব্যাখ্যা, যেহেতু সময়ের অল্পতা। এই সময়ে আমাকে সপ্তম স্কন্ধে যাওয়া উচিত ছিল, কিন্তু হলো না বিভিন্ন কারণে। যাই হোক, ভগবানের ইচ্ছা। এই সমস্ত ভাগবত তত্ত্বের উপদেশ দেওয়ার পর ব্রহ্মা নারদজিকে বলছেন, নারদ তোমাকে একটা সাবধান করে দিচ্ছি আমি, কারণ তুমি জেনে রেখো এই যে ভাগবতের কথা আমি তোমাকে জানালাম, এটা কিন্তু আমি নিজে থেকে জানালাম না, এটা ভগবান আমাকে বলেছেন। যে ভাগবত কথা আমি তোমাকে আজকে জানালাম, তুমি জানতে চেয়েছিলে, সেটা কিন্তু আমি ভগবানের থেকে পেয়েছি।
ভগবানের থেকে কখন কিভাবে পেয়েছি সেটা পরের কথা, কিন্তু ভগবানের থেকে পেয়েছি। ইদম ভাগবতম নাম জন্মে ভগবতোদিতম সংগ্রহ অয়ম বিভূতিনাম তমে তৎ বিপুলি কুরু। আমি তোমাকে এটা সংক্ষেপে বললাম, ব্রহ্মা বলছেন আমি তোমাকে এটা সংক্ষেপে বললাম, কিন্তু তুমি যদি কৃপালাভ করো তুমি দেখবে আমি সংক্ষেপে বললাম বটে, কিন্তু এই সংক্ষেপ তত্ত্বটা তোমার কাছে কিন্তু প্রসারিত হতে থাকবে। সংক্ষেপে তত্ত্বটা আমি বললাম, তোমার হৃদয়টি এটা বিস্তৃতরূপে কৃপাপ্রাপ্ত হলে বিস্তৃতরূপে প্রকাশিত হবে। সেই জন্য বলছেন সমাসেন হরের অন্যদ অস্মাৎ তচ্চ সদসচ্চ যত। আমি তোমাকে সংক্ষেপে বললাম হরের না অন্যদ অন্যস্মাৎ সদসচ্চ যত। সংগ্রহ অয়ম বিভূতি নাম, এটা হচ্ছে ভগবানের অনন্ত বিভূতি। ভগবানের যে অনন্ত বিভূতি, এই বিভূতির কথা বিভিন্ন মহিমার কথা আমি তোমার কাছে অল্প কথায় আমি তোমাকে বললাম, তুমি কিন্তু এটাকে বিস্তৃতভাবে প্রচার করো, তমে তৎ বিপুলিক করো, এটাকে বিপুলভাবে প্রকাশ করো। কীরকমভাবে প্রকাশ করবে সেটা সাবধান করছেন, তোমার উদ্দেশ্য যেন ভালো থাকে। তোমাকে আমি প্রচার করতে বললাম কিন্তু তোমার উদ্দেশ্য যেন আত্মেন্দ্রীয় প্রীতিবাঞ্চন না হয়, সেই জন্য বলছেন যথা হরৌ ভগবতী নীনাম ভক্তির ভবিষ্যতি সর্বাত্মনি অখিল ধারে ইতি সংকল্প বর্ণয়ো যথা হরৌ ভগবতী যথা হরৌ ভগবতী নীনাম ভক্তির ভবিষ্যতি সর্বাত্মনি অখিল ধারে ইতি সংকল্প বর্ণয়ো যথা হরৌ। যাতে যেরকমভাবে তুই কথা বলবে কেমনভাবে, যাতে করে হরৌ ভগবতী ভগবান হরিচরণে মানুষের ভক্তি বৃদ্ধি হয়। নিজের নিজের স্বার্থ সিদ্ধির জন্য কিন্তু হরিকথা বলো না, নিজের স্বার্থটাকে সিদ্ধির জন্য বলো না, এমনভাবে জগতের প্রতি দয়াবান হয়ে জগতের এই বদ্ধ লোকগুলো বদ্ধ জীব কষ্ট পাচ্ছে তাদেরকে বাঁচাবে বলে একটা করুণা করে এই কথাগুলো বলবে আচরণ মুখে, কিন্তু কোনো অন্য উদ্দেশ্য নিয়ে বলো না, তাহলে কিন্তু ফল ভয়ঙ্কর হবে। এটা বলছেন যথা হরৌ ভগবতী নাম ভক্তির ভবিষ্যতি সর্বাত্মনে অখিল আধারে ইতি সংকল্প। অনন্ত ব্রহ্মাণ্ডে যে আধার, অনন্ত ব্রহ্মাণ্ডে যে মূল বস্তু আধার, সেই হরৌ ভগবতী ভগবানের চরণে যেন সবার ভক্তি বৃদ্ধি হয় লোকের, এরকমভাবে কিন্তু বলো, এরকমভাবে বর্ণনা করো। সংক্ষেপে এসব কথা বলার পর পরীক্ষিত মহারাজ প্রশ্ন করছেন সুখদেব গোস্বামীকে, ভগবানের হরের অদ্ভুত বীর্যস্য কথা লোক সুমঙ্গলাহা কথয়স্য মহাভাগ যথা অহম অখিলাত্মনি কৃষ্ণে নিবেশ্য নিঃসঙ্গম মনস মনস নিঃসঙ্গম মনহ স্ত্যাক্ষে কালেবরম। কী বলছেন? বলছেন গুরুদেব আপনি এমনভাবে আমাকে ভগবানের অদ্ভুত সব বীর্যের কথা মঙ্গলময় কথা বলুন যাতে সর্বজগতের আধার সে কৃষ্ণেতে আমি মনোনিবেশ করতে পারি, কৃষ্ণেতে যেন কৃষ্ণের চরণে যেন আমি মনোনিবেশ করতে পারি, এবং মনোনিবেশ করে আমি যেন শরীর ত্যাগ করতে পারি। কেন আমাকে তো তক্ষক কামড়াবে না, এখন তো তক্ষক আমাকে দংশন করবে সাত দিন পরে, যে তক্ষক কোনো জায়গাতে উড়ে গেলে তার বাতাস পেলে লোকে মরে যায়, এত বিষাক্ত সেই তক্ষক আমাকে কামড়াবে মরবো। সেই জন্য বলছেন হরের অদ্ভুত হরের অদ্ভুত বীর্যস্য কথা লোক সুমঙ্গলাহ কথয়স্য মহাভাগ যথা অহম অখিলাত্মনি কৃষ্ণে নিবেশ্য নিঃসঙ্গম
মনস্তেক্ষে কলেবরম। আমি কিন্তু অনায়াসে হাসতে হাসতে ভগবানের কথা শুনতে শুনতে আমি অনায়াসে দেহ ছেড়ে, আমার কোনো ভয় বলে কিছু থাকবে না, এমনভাবে আপনি দয়া করে বলুন, এভাবে বলা প্রার্থনা করছেন। শুনন্ত শুনতে শুনতে শুনন্ত শ্রদ্ধেয়া নিত্যম গৃণতশ্চ সচেষ্টিতম নাতি দীর্ঘেন কালেন ভগবান বিশতে হিদি। শ্রবণ করতে এ অপ্রাকৃত জগতের এই ভগবানের কথা, অপ্রাকৃত ভগবত কথা শুনতে শুনতে শুনন্ত শ্রদ্ধেয়া নিত্যম, এ কথা শ্রদ্ধার সঙ্গে যারা নিত্য শ্রবণ করেন আর গান করেন তাদের হৃদয়তে ভগবান নাতি দীর্ঘ না, নাতি দীর্ঘেন কালীন অতি অতি শীঘ্র, নাতি দীর্ঘেন কালীন ভগবান বিশতে হৃদি, তাদের হৃদয়ে ভগবান এসে বসে পড়েন। কিছু আর তাদের আর ভালো লাগে না, প্রবিষ্ট কর্ণ রন্ধেন সানম ভাব সরোরুহম, ভগবানের কথা হৃদয়ে প্রবিষ্ট হয়ে ভেতরে এক বিক্রিয়া সৃষ্টি করে, একটা ভাবময় একটা অবস্থা উদিত হয়। আর ধুনোতি সমলম কৃষ্ণ সলিলস্য যথা শরৎ, যেমন শরৎকালেতে বিভিন্ন সরোবরের জল অত্যন্ত নির্মল হয়, শরৎকালের এমন একটা মহিমা যেখানে জলের মধ্যে যত ময়লা থাকবে সব কিছু নিচে পড়ে যায়, নিয়ে জল নির্মল হয়, সেরকম রাজা বলছেন। ভগবানের কথা শ্রবণ করলে পরে যেমন যত কিছু ময়লা থাকুক সমস্ত কিছু পরিষ্কার হয়ে যায়। শেষে বলছেন যাদের হৃদয় নির্মল হয়ে গেছে বা যায়, ধৌত আত্মা পুরুষঃ কৃষ্ণপাদ মূলম নমুঞ্চতি মুক্ত সর্বপরিক্লেশঃ পান্তঃ স্বশরণম যথা, যায় যেসব মহাপুরুষের ধৌত আত্মা পুরুষঃ যাদের হৃদয় নির্মল হয়ে গেছে ভগবানের কথা শুনতে শুনতে, তারা কোনো মতেই কৃষ্ণপাদ মূলম নমুঞ্চতি, তারা কৃষ্ণের চরণকমলকে কোনোদিন ছাড়তে পারবেন না, কোনোদিনই তারা কৃষ্ণের চরণকে ছাড়, কেমন তারা মুক্ত সর্বপরিক্লেশ, তাদের জীবনের কোনো ক্লেশ বলে কিছু থাকে না, আনন্দময় একটা অনুভব হয়। ঠিক যেমন একটা ক্লান্ত বহুদিন পথক্লান্ত ব্যক্তি কোনো আশ্রয় পাচ্ছে না, মুক্ত সর্বপরিক্লেশ পান্থ স্বশরণম যথা, পথিক বহুদিন যাবৎ পথ শ্রমে ক্লান্ত হয়ে গেছে, তিনি যখন তার নিজের বাসাতে নিজের আশ্রয়ে ফিরে আসেন, আসার পরে তার একটা মনে হয় এর নিশ্চিন্তে আমি ভালো জায়গায় এসে গেছি, এবং তারপরে সে নিশ্চিন্ত হয়ে বিশ্রাম করতে পারে। এইভাবে শ্রী পরীক্ষিত মহারাজ অনেক কথা বললেন, বলার পরেতে এখন সুখদেব গোস্বামী উত্তর দিচ্ছেন পরীক্ষিতের প্রশ্নের উত্তরে। সুখদেব কর্তৃক ভগবত উক্ত ভাগবত কথন, ভগবান যে ভাগবত কথা বলেছিলেন সেই কথাটা সুখদেব গোস্বামী এখন আমাদের কাছে জানাবেন। এর জানাকে দিয়ে একটা ভূমিকা তৈরি করছেন সুখদেব, বলছেন আত্ম মায়ামৃতে রাজন পরস্যানুভবাত্মন ঘটিত অর্থ সম্বন্ধ স্বপ্ন দ্রষ্টুম রিবাঞ্জসা। সুখদেব গোস্বামী বলছেন রাজন, স্বপ্নেতে স্বপ্নদ্রষ্টা যেরূপ স্বপ্নে দৃশ্যমান দেহাদি সহিত বাস্তবিক সম্বন্ধ সম্ভব নয়, ইনি স্বপ্নেতে দেখেছেন, বাস্তবিক এই জাগতিকভাবে এর কোনো সম্বন্ধ নেই, সেইরূপ আত্মরূপী হরি, হরির মায়া ব্যতীত অন্য কোনো কারণে জ্ঞানময় আত্মা দেহ সম্বন্ধ যথাযথ ঘটে না। অর্থাৎ এই যে চিন্ময় জীবাত্মা আমাদের শরীরের ভেতরে রয়েছে এর সঙ্গে সংসারের কোনো সম্বন্ধই নেই, হতে পারে না, এটা একমাত্র ভগবত মায়া দ্বারা প্রত্যেকটা জীব নিজ নিজ কর্মফলে
প্রত্যেক জীব নিজ নিজ কর্মফলে যে সংস্কার লাভ করেছে সেই সংস্কারের পরিপ্রেক্ষিতে তাদেরকে মহামায়ার মায়া আবৃত করে এই সংসার করাচ্ছে, এটা করাচ্ছে, নালে এর মধ্যে আবৃত হওয়ার তার কোনো কোনো প্রয়োজনই ছিল না, কোনো প্রয়োজন ছিল না। স আদি দেব জগতাম পর গুরু স ধীষ্ণম আস্থায় শিষ্যিক ঐক্ষত ত্বাম না ধগাদ দৃশ্যম অত্র সন্মতাম প্রপঞ্চ নির্মাণ বিধির জয়া ভবেত। আদি দেবতা আমাদের যে জগৎগুরু ব্রহ্মা, তিনি তার আসনেতে উপবিষ্ট রয়েছেন, তিনি বুঝতে পারছেন না আমি কে, কিভাবে আমি এলাম, এইসব তিনি চিন্তা করছেন। চিন্তা করতে করতে তিনি ওপর নিচ যে পদ্মের নীলাল না মিলা পদ্মের যে যে গোড়াটা আছে যেটাকে বলে স্টেম বলে, যেটা তার মধ্যে ওঠানামা করে অনেক চেষ্টা করলেন পরিচয় জানার, কিন্তু কিছুতেই করতে পারলেন না। এই জন্য বলছেন তখন ক্লান্ত হয়ে বসে চিন্তা করছেন, সচিন্তয়ন দ্বাক্ষরম বলছেন, সচিন্তয়ন চিন্তয়ন চিন্তা করতে থাকলেন কি দ্বাক্ষরম একদা অম্বসি উপাশ্রণত দীর্ঘোদিতম বচো বিভু। তিনি এই পদ্মের মধ্যে বসে এখন চিন্তা করছেন, করতে করতে একটা শব্দ শুনতে পেলেন, তপ বলে শব্দ শুনতে পেলেন। তপ বলে যখন শব্দ শুনতে পেলেন, ভগবত ইচ্ছায় তিনি উপলব্ধি করলেন আমাকে কেউ নিশ্চয়ই তপস্যা করতে বলছে। এই তপস্যাতে তিনি এখন নিয়োজিত হলেন, তপস্যাতে যখন নিয়োজিত হলেন দিব্য সহস্রবার প্রচুর তপস্যা করলেন, তপস্যা করতে করতে হঠাৎ দেখলেন ভগবান তাকে তত্ত্বজ্ঞান উপদেশ দিতে চাইছেন, কৃপা পরবশ হয়ে তাকে বলতে চাইছেন কিছু, ভগবান তাকে কিছু বলতে চাইছেন। করুণা করে তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান বলছেন তাকে, আমি তোমাকে দিব্যজ্ঞান উপদেশ দেব, সৃষ্টি রচনার শক্তি তোমাকে আমি দান করব, এই সৃষ্টি রচনার যে শক্তি সেটাও তোমাকে আমি দান করব বলে তিনি এখন এই চতুশ্লোকী ভাগবতের অবতারণা করছেন। ব্রহ্মাকে বলছেন, জ্ঞানম পরমম গৃহম মে যদ বিজ্ঞান সমন্বিতম স্বরহস্যম তদঙ্গঞ্চ গৃহানুগদিতং মায়া যাবানহম যথাভাব যত রূপ গুণ কর্মকহ তথৈব তত্ত্ববিজ্ঞানমস্তু তে মদনুগ্রহাত অহো মেবাস মেবাগ্রে নান্যজ্জৎ সসৎপরম পশ্চাদহম যদেতচ্চ যোবশিষ্যতে সোস্ম্যহম রীতে অর্থম যৎ প্রতীয়ত ন প্রতীয়ত চাত্মনি তদ্বিদ্যা আত্মনময়ম যথাভাস যথাতমঃ যথা মহান্তি ভূতানি ভূতেষু উচ্চাবশেষু নু প্রবিষ্টান্ন প্রবিষ্টানি তথা তেষু ন তেষু অহম এতাবদেব জিজ্ঞাসম তত্ত্বজিজ্ঞাসুনাত্মনঃ অন্যায় ব্যতিরেকাভ্যাম যৎসৎ সর্বত্র সর্বদা এতৎ মতম সমাতিষ্ঠ পরমেন সমাধিনা ভবান কল্প বিকল্পেষু ন বিমুহ্যতি করিহিষি। এই কথা তিনি বললেন। এখন ভগবান যে চতুশ্লোকী ভাগবত বললেন, এর মধ্যে আমাদের যে আঠেরো হাজার শ্লোকের যে বিন্যাস, আঠেরো হাজার শ্লোক সমস্তই এর ভেতরে লুকিয়ে রয়েছে। আঠেরো হাজার আমাদের যে বিস্তৃত ভাগবত গ্রন্থ শ্লোক, এর মধ্যে লুকিয়ে রয়েছে সমস্ত। ভগবান অল্প অক্ষরে বললেন এবং ব্রহ্মাকে কৃপা করলেন যাতে এটা বিস্তৃত হয় পরবর্তীকালে। এখন প্রশ্ন হল, জ্ঞানম পরমম গুহ্যমে যদ বিজ্ঞান সমন্বিতম, আমার এই যে
মত সংক্রান্ত আমার সম্বন্ধে যে জ্ঞান আমি তোমাকে বলছি এটা পরম গুহ্য, এতই গুপ্ত যে এটা নিজের চেষ্টায় কোনোদিন জানা যাবে না। আমি তোমাকে দিচ্ছি তাই তুমি গ্রহণ করো, এটা নিজ চেষ্টায় কোনোদিনই জানা যায় না। এই জন্য বলছেন জ্ঞানম জ্ঞানম পরমম গুহ্যং মে যদ বিজ্ঞান সমন্বিতম সহরহস্যম তদঙ্গঞ্চ জ্ঞান উদিতং মায়া, মত বিষয়ক শাস্ত্র বিজ্ঞান আমি তোমাকে দয়া করে দিচ্ছি তুমি গ্রহণ করো। এবং সেটা বিজ্ঞান বলা হচ্ছে, শুধু জ্ঞান নয়, কেন অনুভব সহিত জ্ঞান। আমি তোমাকে যে জ্ঞান দেবো এটা কোনো শুকনো জ্ঞান নয়, শুধু জ্ঞানটা মুখস্থ করে ফেললে সেটা নয়। আমি তোমায় যে জ্ঞান দেবো সেটা সব বিজ্ঞান সম্বন্ধিত, অর্থাৎ অনুভব অনুভব সহিত আমি তোমাকে জ্ঞানটা দেব, সেটা অনুভব সমেত জ্ঞান। সেই জন্য বলছেন যে তার অনুভবটাও তোমাকে দেবো, যে জ্ঞান আমি তোমাকে দেবো তার অনুভবও আমি তোমাকেই দেবো। আর ও ভক্তি অতি গুহ্য হলেও, এটা ভক্তির জ্ঞান হলেও সাধনের সহিত আমি তোমাকে তা বলছি, এগুলো তুমি গ্রহণ করো। স্বরহস্যম মানে হলো ভক্তি জগতের যে আশ্চর্য প্রেমময় বিলাস, এগুলো সব রহস্য, স্বরহস্যম। তার অঙ্গ অঙ্গ বলতে তার সঙ্গে যে ভক্তরা ভক্তদের সঙ্গে যে আমার যে লীলা সব কিছু হয় এর একটা রহস্য, এগুলো সব জানতে পারবে তুমি, এগুলো কী রহস্য আছে। পরে বলছেন দ্বিতীয়, আমি কেমন, যাবানহম আমি কে, আমার উদ্দেশ্য কি, আমার ভাব কি, আমার লীলা কি, আমার গুণ কি, আমার ক্রিয়াকর্মের সে উদ্দেশ্য কি, সব তুমি জানতে পারবে, কোনো চিন্তা নেই, আমি তোমাকে বলবো। মৎসংকাত আমার ধাম, আমি নিজে আমার বৈশিষ্ট্য আমার লীলা সব কিছু এই রহস্যগুলো সব জানতে পারবে। সেই জন্য বলছেন যাবানহম যাবান অহম যথা ভাব যদ রূপ গুণ কর্মকহ তথৈব তত্ত্ববিজ্ঞানম তথৈব তত্ত্ববিজ্ঞানম অস্তু তে, তোমার এই জ্ঞানটা অস্তু তোমার হোক, আমি আশীর্বাদ করলাম। যাবানহম যথা ভাব যদ রূপ গুণ কর্মকহ তথৈব তত্ত্ববিজ্ঞানম অস্তুত্বে মদনুগ্রহ, আমার অনুগ্রহতে আমার কৃপাতে, আমি কৃপা না করলে এই জ্ঞান জানা যায় না, এটা সম্ভব নয়। আর জেনে রেখো এই যে অনন্ত বিশ্ব দেখছো, এই বিশ্বের সৃষ্টির পূর্বে আমি ছিলাম, সৃষ্টির পরেও আমি আছি, সৃষ্টি করেও আমি আছি, আর সৃষ্টি যখন ধ্বংস হবে তখন আমি অবশেষ থাকব, আর কেউ থাকে না, এই কথাটা জেনে রাখো। বলছেন আমি ছাড়া আর কেউ নেই, সমস্ত জগৎকে যদি তন্ন তন্ন করে খুঁজে ফেলো আমি ছাড়া অন্য কোনো তত্ত্ব তোমরা পাবে না। সেই জন্য বলছেন যাবানহম যথাভাব যত রূপ গুণ কর্ম, বলছেন যাবানহম যথাভাব যত রূপ গুণ কর্ম কহ তথৈব তত্ত্ববিজ্ঞানম অস্তুতে মদনুগ্রহাত। পরে বলছেন অহমেবাসমেবাগ্রে নান্যাজ্যত সহসৎপরম পশ্চাদহম যদে তচ্চ যবশিষ্যতে সোস্মিহম। বড় আশ্চর্য ব্যাপার, কালকে চৈতন্য চরিত আমি তোদেরকে বলা হয়েছিল, ভগবান বলছেন আমি তো জগতে বসি জগৎ আমাতে, না আমি জগতে বসি না জগৎ আমাতে, এটা কী করে হতে পারে? এই জড় জগতে এই কথাটাকে হেয়ালি কথা মনে হবে, যদি এই জগতে কেউ একজন বলে এই কথাটা তাহলে এটা হেয়ালি কথা, কিন্তু এখানে স্বয়ং ভগবান বলেছেন, তার পেছনে গুরু রহস্য আছে। তিনি বলছেন যে এই যে জগৎ দেখছো, জগতের মধ্যে আমি আছি আবার আমি জগতের মধ্যে নেই, আমি তো জগতে বসি না জগতাম, এই কথাগুলো যে বলছেন এর মধ্যে বিরাট রহস্য আছে। অর্থাৎ অদ্বয় জ্ঞান তত্ত্ব, যেটা অদ্বয় জ্ঞান তত্ত্ব আছে যেটাকে ভাগবতজি মহাপুরাণে বলা হচ্ছে বদন্তি তত্ত্ববিদম তত্ত্বম যৎ জ্ঞানম অদ্বয়ম
ब्रह्मेति परमात्मेति भगवानिति शब्दति अनंत ब्रह्मांड जुड़े से ही अद्वैय ज्ञान तत्व ही विराजमान जेगुलो आम्रा विभिन्न देखी तुमी आमी एत विश्व प्रपंच तुमी आमी आलादा तुमी एक जोन आमी एक जोन आलादा आलादा देखी ये विचारगुलो जो कोचेन जिनि अद्वैय ज्ञान तत्वे प्रतिष्ठित हयेछेन तिनि ए धरनेर भूल करेन ना तुमी देखेन इन यूनिटी इन डाइवर्सिटी डाइवर्सिटी इन यूनिटी अर्थात वैचित्र्यर मध्य एकता और एकतार मध्य वैचित्र्य अद्वैय ज्ञानेर मध्य बोझा गेल ना ये अद्वैय ज्ञानेर मध्य अनंत वैचित्र्य तत्वटा किन्तु अद्वैय ज्ञान तत्वटा अद्वैय ज्ञान तत्व किन्तु होले कि हबे अद्वैय ज्ञान तत्वेर मध्येई अनंत वैचित्र्य विराजमान आबार अनंत वैचित्र्यके जदि एकीभूत करो ताहले देखबे एकटाई तत्व कथा हलो एई जे एकतार मध्ये सेई वैचित्र्य वैचित्र्यर मध्ये एकता एइटा हलो अद्वैय ज्ञान तत्वेर गभीर रहस्य এটা এই জড় বুদ্ধি দিয়ে বোঝা যাবে না এই জড় বুদ্ধি থাকাকালীন অবস্থায় এটা মানে বোঝা যাবে না এটা কী করে হয় ভগবান কী করে সর্বব্যাপ্ত অনন্ত ব্রহ্মাণ্ডে ব্যাপ্ত হয়ে থাকতে পারেন আবার নিজ স্বরূপ নিয়ে বৃন্দাবনে অপূর্ব লীলা করত এগুলো বদ্ধজীবের অনুভবের বিষয় ভজন করতে করতে অনর্গল নাম করতে করতে কোনো সময় যদি ভগবানের করুণা হয় তখন এটা উপলব্ধি হয়ে যায় নিজেই হয় যেটা মায়াবাদীরা বুঝতে পারেন না যেটা মায়াবাদীরা বুঝতে পারেন না মায়াবাদীরা বলেন যে আমরা যদি স্বীকার করে নিই ভগবান ছাড়া আর একটা অন্য তত্ত্ব আছে তাহলে তো আমাদের অদ্বৈ জ্ঞান থাকবে না বোঝা গেল না অদ্বৈ জ্ঞান মানে হলো ন দ্বয় নো ডুয়াল কনসেপশন দ্বিতীয় কোনো তত্ত্ব নেই মায়াবাদী বলছেন আমি যদি এখন স্বীকার করে নিই যে ভগবান যে ব্রহ্ম যেটা ব্রহ্মতত্ত্ব ব্রহ্মতত্ত্ব ছাড়া আরও অন্য তত্ত্ব আছে তাহলে তো আমার অদ্বৈয় জ্ঞান থাকছে না তা আমি তো বলেছি একটাই তত্ত্ব সেই জন্য মায়াবাদী সে প্রতিজ্ঞা করেছে আমি দ্বিতীয় তত্ত্ব মানব না কিন্তু দ্বিতীয় তত্ত্ব মানতেই হবে না মেনে তুমি কোথায় যাবে তুমি কোথায় পালাবে কোথায় তোমাকে তো মানতেই হবে অন্য তত্ত্ব গৌড়ীয় দর্শনে বলছেন কালকেও আমি বিজ্ঞানের কিছু কথা উত্থাপন অনেকেই বোঝেন না বিজ্ঞানের গভীর কথা এসব বলা হয়েছিল ভগবানের শক্তির পরিণতি ভগবানের যে শক্তি এই শক্তির পরিণতি হলে বিশ্বব্রহ্মাণ্ড কিন্তু মায়াবাদী বলছেন না মায়াবাদী বলছে এসব আমরা স্বীকার করি না তাহলে তোমরা কী স্বীকার করো বলছেন ব্রহ্ম বিকারপ্রাপ্ত হয়েছে ব্রহ্ম বিকারপ্রাপ্ত হয়েছে এক ব্রহ্ম ছাড়া কিছুই নেই এই বিশ্ব সংসার এটা স্বপ্নের মতো এটা কিছুই না এটার স্বপ্ন দেখলে যেমন হয় আসলে কিছু নেই এটা মায়াবাদী এটা তক এটা বলছে মায়াবাদী বলছেন আমরা এটা মানি না আমরা জানি ব্রহ্ম বিকারপ্রাপ্ত হয়েছেন হয়ে এটা হয়েছেন ব্রহ্ম ছাড়া কেউ নেই কিছু নেই অন্য কিছু আমরা মানি না এখন প্রশ্ন হলো যে ব্রহ্ম নিজেই বিকারপ্রাপ্ত হয় আমার কথাটা বুঝুন সামান্য কথা যে গুরুদেব নিজেই পতিত হয়ে যায় যে গুরুদেব বিকারপ্রাপ্ত হয় পড়ে যায় ওরম একটা গুরুকে ধরে আমি কী করব বোঝা গেল না তাহলে যে ব্রহ্ম নিজে বিকারপ্রাপ্ত হয় সে তো দূষিত তাহলে সেই ব্রহ্মকে দিয়ে আমি কী করব ব্রহ্ম তো নিজেই বিকারপ্রাপ্ত হয়েছে তা আমি এই বিকারপ্রাপ্ত ব্রহ্মকে দিয়ে কী উপকার পাব কোনো উপকার পাবো কি যেখানে ব্রহ্মসংহিতা যেখানে ব্রহ্মসংহিতা পরিষ্কারভাবে বলছে যদ্ব্রহ্ম নিষ্কলম অনন্তম শেষ ভূতম যদ্ব্রহ্ম নিষ্কলম অনন্তম শেষ ভূতম গোবিন্দমাদি পুরুষম তমাম ভজাম যে ব্রহ্মকে ব্রহ্মসংহিতায় পরিষ্কার বলা হয়েছে নিষ্কলঙ্ক স্টেইনলেস এত পবিত্র সেই ব্রহ্ম এক বস্তু সেই ব্রহ্মকে কেউ দূষিত করতে পারে না শ্রীমন মহাপ্রভু
आलोचना प्रसंगे मायावादीगण के वाराणसी बोले खूब मिष्टी भाषा बोले देखुन जड़जगते स्पर्शमणि नाम शुने बोले हाँ शुने शुद्ध ना प्रमाण आर्शमणि पे सनातन गोस्वामी तेल सनातन गोस्वामी स्पर्शमणि पे 70-80 बचर आगे वृंदावने 70-80 बचर आगे 70-80 बचर आगे वृंदावने एक साधु एक छेड़ा चप्पल पड़े चल चिल पाए तार लेगे कि भावे ओ चप्पलटा पेरेक लागानो छिल एखनकार मतलब प्लास्टिक प्लास्टिक बेरोयनी तखन से परवर्ती समयते जुतोटा चकचक करछे केन एक जन बोलो तुम्हार जुतोटे चकचक करछे कि ब्यापार देखो तो जुतोटाके खुले देखे सेटा सोना सोना कि करे हलो ओ तो छेड़ा जुतो पेरेक मेरे आमराओ छोटोबेला कत पेरेक मेरे जुतो पड़ेछि किनबार क्षमता छिलो ना सेरकम तो पेरेक मेरे तो ओई पेरेकटा सोना हये गेछे साधुगण बोलछे रे पेरेकटा सोना हलो माने तार माने निश्चय तो तुम कोनो जगह एमन एकटा पाथर के मारियेछो जेटा स्पर्शमणि एरा प्रमाणित हये गेल प्रमाणित हये गेल अकबर बादशाह सनातन गोस्वामी जे पर्शपाथरटा ओई बर्धमानेर ब्राह्मण के दिएछिलो से जखन पाथरटा पे घटनाटा जानो तोमरा काशी विश्वनाथेर काछे काछेन आमार मेयेर बिये देबो आमार अर्थकड़ी नहीं आपनी व्यवस्था करूँ आमी कोथाय जाब ब्राह्मण काशी विश्वनाथ एबार स्वप्नेते एसे बोलछेन तुई एक काज कर बृंदावने चले जा बृंदावने गिये सनातन खूब धनी व्यक्ति ओर काछे जा ओर काछे चले जा गिये ओर काछे ओ धन दौलत देबे एखन ओ काशी विश्वनाथेर कथाते बृंदावने गेछे आर सनातन विख्यात साधु विख्यात साधुदेर तो लुकानो जाय लोके बोले सनातन गोसाई कोथा थेके बोले ओइखाने जान গিয়ে দেখে কৌপিন পড়া একটা সাধু জলের একটা পাত্র আর ভাঙা কুটিয়া থাকে কেন বলে তো আপনি এসছেন কেন বলছে আমাকে আপনার কাছে বিশ্বনাথ পাঠিয়ে কাশী বিশ্বনাথ পাঠিয়ে দিয়েছে আপনি কাছে আমাকে ধন দৌলত দিন আমার কন্যাগ্রস্ত আমি মেয়ে বিবাহ দিতে হবে বলে কে পাঠিয়েছে বলে কাশী বিশ্বনাথ বলে হয় কাশী বিশ্বনাথ পাঠালো আমার কাছে আমার তো কিছু নেই আমি তো নিঃস্ব কিছু নেই যদি আগে আসতেন আমার কাছে প্রচুর টাকা ছিল আমি প্রচুর সোনা সব দিয়ে দিয়েছি এখন তো আমার কাছে কিছু নেই বলে আমি তো জানি না কাশী বিশ্বনাথ বলেছে এখন কাশী বিশ্বনাথ যে বলল এটা তো মিথ্যে হতে পারে না সনাতন গোসাই চিন্তা করছেন কাশী বিশ্বনাথ কেন বলল ওহো মনে পড়ে গেছে দাঁড়াও আমি একটা পর্শপাথর পেয়েছিলাম এটা মাটির তলায় আমি রেখে দিয়েছি এই মাটিটা খোঁড়ো মাটিটা খোঁড়ো খুঁড়ে মাটিটা খোঁড়ো খুঁড়ে কী পাবো খোঁড়ো খুঁড়ে দেখে একটা পাথর আরে পাথর দিয়ে আমার কী হবে আর তুমি বুঝতেই পারছো না এই পাথরটা হলো স্পর্শ পাথর যে লোহাতে লাগাবে সোনা হয়ে যাবে তাই নাকি ও স্পর্শ করে দেখে সোনা আনন্দে নৃত্য করতে করতে দৌড়াচ্ছে পাগল হয়ে গেছে পাগল হয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে গিয়ে কিছুক্ষণ গিয়ে থমকে দাঁড়ালো আরে এই যে সাধুটা আমার যে মূত্রবিষ্ঠা দেখিয়ে দাও ওইখানে ওইখানে ওই ওইখানে আছে দেখ দেখ বলে ওটা এত ঘৃণা করে দেখিয়ে দিল তাহলে আমি এটা নিয়ে এত আনন্দ করছি স্যার তাহলে এটা ও তাহলে ওর কাছে নিশ্চয়ই আরও সম্পত্তি বেশি আছে তাহলে এই পাথরটা আমি নেব না ওর কাছে যাই গিয়ে বলছেন যে ধনে হইয়া ধনী মনিরে মানো না মনি তারই এক কণ মাঙি আমি নত শিরে যে ধন সম্পত্তিতে আপনি ধনী হয়ে এই পাথরটাকে জঞ্জালের মতো ফেলে দিয়েছিলেন আমি তো ছাগলের মতো এটাকে নিয়ে দৌড়াচ্ছি তা আমি তো ফিরে এলাম আমি তো নেব না এটা আমি আপনি কোন সম্পত্তি পেয়েছেন আপনি বলুন তার এক কণ আমাকে দিন বলে কি করলো সনাতন গোস্বামীর দর্শনের তো একটা প্রভাব আছে এই যে এত বড় একটা সাধু তার দর্শনে একটা প্রভাব আছে সে পাথরটাকে নিয়ে যমুনার জলে ফেলে দিল যমুনার জলে ফেলে দেওয়াতে আকবর বাদশাহ খবর পেল ঘটনাটা বলতে বাধ্য হচ্ছি নাহলে হবে না
আকবর বাদশাহ খবর পেয়ে সমস্ত লোক নিয়ে চলে এলো, এই পরশমণিটা আমার লাগবে। কেউ খুঁজে যাচ্ছেন দিন রাত, কতদিন ধরে খুঁজলেন, কিন্তু পরশমণি তার হাতে এলো না। ভগবানের ইচ্ছা নয়, ভগবানের ইচ্ছা নয় আকবর বাদশার হাতে যাবে। শেষে কি হলো, যখন নিরাশ হয়ে নোঙরটাকে তুলে চলে যাবেন, দেখলেন নোঙরটা সোনা হয়ে গেছে। দেখছেন নোঙরটা সোনা হয়ে গেছে, আশ্চর্য। তাহলে সে বিশ্বাস করতে বাধ্য হলো এই নোঙরটার সঙ্গে স্পর্শমণি স্পর্শ হয়ে গেছে, তাই সোনা হয়ে গেল। যাই হোক, এখন বলছেন যে কথাটা বলছেন যে সমস্ত কিছুর মূলেতে আমি আছি, সৃষ্টির পরেতে সৃষ্টির আগেতে। যে কথাটা মায়াবাদী তর্ক করছে, মহাপ্রভু তাকে বুঝিয়ে বলছেন দেখুন জগতে তো স্পর্শমণি আছে, স্পর্শমণি যদি নিজে অবিকৃতভাবে, স্পর্শমণি তো নিজে পরিবর্তন হলো না, নিজে পরিবর্তন না হয়েও, নিজে পরিবর্তন না হয়েও যেমন লোহাকে সোনাতে পরিবর্তন করতে পারে, তাহলে জগতের যদি একটা স্পর্শপাথরের মধ্যে এরকম ক্ষমতা থাকে যে তিনি অন্য কিছুকে পরিবর্তন করবেন কিন্তু নিজে পরিবর্তন হবেন না, তাহলে ব্রহ্মকে কেন বিকারগ্রস্ত হতে হবে? আপনারা কেন এইসব অন্যায় কথা বলছেন? আপনারা যে ব্রহ্ম বিকার, যদি জড়জগতের একটা পাথরের মধ্যে এমন ক্ষমতা থাকে, সে নিজে পরিবর্তন হলো না, লোহাটাকে পরিবর্তন করে দিল, তাহলে ব্রহ্মবস্তুকে এতই অপদার্থ যে নিজে বিকার প্রাপ্ত হবে? কেন, তার আর কিছু নেই, কিছু ক্ষমতা নেই? তাহলে মায়াবাদী এবার যুক্তি দিতে পারছে না, অনেক কথা আমি যাব না। তাহলে বলছেন ভগবান বলছেন অহমেবাসমেবাগ্রে নান্যায্য সসৎপ্রম, সৎ অসৎ বলে যে বিচারগুলো আছে জগতে, সব কিছুর মূলেতে আমি, প্রথমে আমি ছিলাম। অহমেবাসমেবাগ্রে নান্যায্য সৎ, অন্য কিছুই ছিল না, সৎ অসৎ বলে সব আমি একা ছিলাম। আর পরবর্তীকালে পশ্চাদহম যদি তৎচর্য অবশ্যই সুস্মিহম, পরবর্তীকালে যদি জগৎ ধ্বংস হয়ে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়, তারপরেও কিন্তু আমি থাকব, আমি একাই থাকব। জবান হম যথাভাব বলছেন অহমেবাস মেবাগ্রে নান্যায্য সসৎপরম যশ্চা পশ্চাদহম যদি তৎচর্য অবশ্যই সুস্মিহম, অগ্রে আমি ছিলাম, কেউ ছিল না, পরে জগৎ রূপে পরিণত হলো, আমার শক্তি এই জগৎকে পরিণয় করলো, পরিণত করলো, আমার শক্তির পরিণতি এই জগৎ। তারপর এই জগৎ যখন সব শেষ হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, তখনও আমি থাকব, কাজে আমাকে মূল বলে আপনি জানবেন। পরবর্তীকালে ভগবান ব্রহ্মাকে বলছেন রীতে অর্থম যত প্রতীয়ত ন প্রতীয়ত চ আত্মানি তৎ বিদ্বাদ আত্মানুময়ম যথাভাষ যথা তমাহা, জগতে এমন আশ্চর্য তত্ত্ব এই বিষয়, রীতে অর্থম যত প্রতীয়ত ন প্রতীয়ত চ আত্মানি, এটা এমন একটা তত্ত্ব যেটাকে বিশ্বাস হতে চায় না, বিশ্বাস হতে চায় না। সত্যতে সত্যর মধ্যে মিথ্যাভ্রম অল্প কথায়, খুবই দুঃখিত আমি বলছি, সত্যের মধ্যে মিথ্যে ভ্রম আর মিথ্যের মধ্যে সত্য ভ্রম, এটা কে করায়? সত্যের মধ্যে মিথ্যা ভ্রম হচ্ছে আর মিথ্যার মধ্যে সত্য ভ্রম হচ্ছে, এই কী কথা, বড় আশ্চর্য বিষয়। এটাকে বলছেন যথাভাষ যথা তমাহা, যেমন একটা জলাশয় রয়েছে, জলাশয়ে আমি পূর্ণ পূর্ণমাসীর, যেমন পূর্ণিমার চাঁদকে আমি জলের মধ্যে দর্শন করছি, পূর্ণিমার চাঁদ আকাশে রয়েছে, আমি জলাশয়ে দাঁড়িয়ে রয়েছি, জলাশয়ের কাছে জলের মধ্যে সেই চন্দ্রমার প্রতিফলন পড়েছে, প্রতিফলনটা পড়াতে
আমি মনে করছি আরে চন্দ্রমা তো ওখানেও আছে, কিন্তু চন্দ্রমা তো ওখানে নাই, কিন্তু পূর্ণ চন্দ্রমা আমি দেখতে পাচ্ছি, অপূর্ব লাগছে দেখতে, আকাশের মেঘ চন্দ্রমা সবই এই জলের মধ্যে দেখা যাচ্ছে, কিন্তু এটা আসলে সত্য নয়, এটা আভাস। যেটা দশম স্কন্ধেতে সুখদেব গোস্বামী বলছেন, যখন চন্দ্রমার প্রতিফলন জলে পড়ে, জলে যে মৎস্য মাছগুলো আছে, মাছগুলো মনে করে ওখানে একটা খাবার বোধায় টুক করে গিয়ে ছোকাতে যায়, মাছগুলো ভ্রান্ত হয়, মাছগুলো এটা কী, এটা খাবার নিশ্চয়ই, গিয়ে ঠোকরা দিয়ে যাচ্ছে, কিছু নেই। এইরকমভাবে ভগবান যখন যদুবংশতে বিলাস করেছিলেন, তখন জলের মধ্যে যেমন প্রতিফলন পড়লে পরে চন্দ্রমা সবাই একটা ভ্রান্ত ধারণার মধ্যে আসে, বাস্তব বস্তুকে ধরতে পারে না, এগুলোদের সেরকম ধরনের ভগবান মায়াতে মোহিত করে রেখেছিলেন, তা নাহলে লীলাটা হবে না। ভগবান যদি মানুষের মতো না হতে পারেন, তাহলে তার লীলাতে কোনো মাধুর্য আসতে পারে না। ভগবানের লীলায় মাধুর্য কেন হয়, এর কারণ হলো এই, ভগবানের লীলাটা সম্পূর্ণ মানুষের মতো, মানুষ ছাড়া অন্য কিছু কল্পনা আসতে পারে না, এই জন্যেই আনন্দটা হয়। যদি কোনো ঐশ্বর্যের প্রকাশ হয়, সঙ্গে সঙ্গে আমাদের যে আনন্দটা এটা ডুবে যাবে, একটা ঐশ্বর্য দেখলে ভয় আসে, মাধুর্য পাব না। সেই জন্য ভগবান যা কিছু লীলা বৃন্দাবনে করেছেন, পুতনাকে সংহার থেকে আরম্ভ করে যা কিছু, সব কিছুর মধ্যে একটা সম্পূর্ণরূপে মনুষ্যলীলা মানুষের মতো লীলা করেছেন, এর অন্যথা হয় নাই। যাতে করে লোকে তাকে বিরাট ভগবান ভয় পেয়ে যায় এরকম যেন না হয়, এমনকি গোপিকাগণ তাকে যে ভালোবেসেছিলেন, সুখদেব গোস্বামী বলছেন তারা পরমেশ্বর ভগবান বলে এরকম বুঝে ভালোবাসেননি, কেন যে ভালোবাসা হলো তার প্রতি, এটা স্বতঃস্ফূর্ত, এটা কোনো তারা এখানে এটা তো না ইচ্ছে করে বানিয়ে করেননি, এটা আকর্ষণ ভগবানের প্রতি, এটা সুখদেব গোস্বামী বলেছেন, এটা আমরা পরে দেখতে পাবো। যাই হোক, এখন জলেতে যে চন্দ্রমার প্রতিফলন পড়লে পরে যেমন সত্য বলে মনে হয়, আবার যখন জলের মধ্যে কম্পন সৃষ্টি হয়, ঢেউ ওঠে, বোঝা গেল, জলের মধ্যে জল কাঁপছে, জল যখন কাঁপে তখন মনে হয় চন্দ্রমাটা কাঁপছে, আর গাছগুলো যে থাকে জলের প্রতিফলন, যখন জলটা নড়ে তখন গাছগুলো যেন কাঁপে, সেটা যেমন সত্য নয়, সত্য বস্তুটা নিচে নেই, ওপরে দেখো, সত্য নিচে দেখছো, ওটা ওখানে নেই, তোমার মনে হচ্ছে ওখানে, ওখানে নেই, সত্যটা হচ্ছে ওপরে। তাহলে ভগবানের যে অস্তিত্বটা, এটা বোঝবার মতো ক্ষমতায় কোটি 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 লোকের মধ্যে কদাচিৎ এক আধজন উপলব্ধি, বাস্তব হৃদয় থেকে অনুভব কর, তার জীবনে তুমি অনন্ত ঐশ্বর্য পেতে পারেন, সেগুলোকে জঞ্জালের মতো সরিয়ে দিয়েছে, কী করব এগুলো দিয়ে, জীবনই যখন থাকবে না, আর ভগবান ছাড়া যখন অন্য সম্পত্তির কোনো মূল্য নেই, আছে থাকুক, ভগবানের সেবা লাগলে ভালো, না লাগলে সেটা কী মূল্য আছে। সেই জন্য বলছেন রীতি অর্থম যত প্রতীয়ত ন প্রতীয়ত চ আত্মানি, ঠিক সেই কথাটা ভগবান বলছেন, দেখো ঠিক জলের উদাহরণটা যেমন আমি ভগবানের ইচ্ছা দিলাম, ঠিক সেই রকম আপনাদের মধ্যে আমার মধ্যে যে আত্মাটা আছে চিন্ময় আত্মা, সে আত্মাকে আমি অনেকবার বলেছি আত্মা অবিকারী, আপনা অবিকারী, বিকারপ্রাপ্ত হয় না, আত্মাকে বলা হয়েছিল চিন্ময় প্রকাশময় জ্ঞানময় আনন্দময়, এগুলো বলা হয়েছিল সব, এগুলো বারবার বলা হয়েছে, বিকার রহিত। যে আত্মা সম্বন্ধে গীতা খুললেই প্রথমেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, নৈনম ছিন্দন্তি শাস্ত্রাণী ন দহতি পাবক ইত্যাদি,
আগুনের দ্বারা পড়ে না, অস্ত্রের দ্বারা দেখে কাটা যায় না, জলেতে ভেজানো যায় না, অর্জুন এইটা হচ্ছে আত্মা। আত্মা অবিনাশী অবিক্রিয়, আত্মা অবিনাশী অবিক্রিয়, যাকে বিকারপ্রাপ্ত হয় না। ভগবান বলছেন ঠিক যেমন জলের মধ্যে চন্দ্রমা বা গাছ দেখা গেলে জলের ঢেউ উঠলে যেমন নড়ে কম্পন হয়, এটা মনে হয় যেন গাছ কাঁপছে, ঠিক সেরকম আত্মা, আত্মার কোনো বিকার নাই। কিন্তু আত্মা যখন এই শরীরে প্রবিষ্ট হয়, পূর্বের কর্মফল তাকে ভগবানের সেবা করেনি, এখন যে একটা মায়ার যে একটা পর্দা পড়েছে, যেটা কালকে আলোচনা প্রসঙ্গে বলেছিলাম, পিসাচি পাইলে যথা মতিচ্ছন্ন হয়, মায়াবদ্ধ জীবের হয় সেই ভাবতায়। তাহলে অবিকারী আত্মা কেন নিজেকে দুঃখী সুখী অনুভব করছে? আত্মা তো অবিকারী, তাহলে নিজেকে কেন সুখী দুঃখী অনুভব করছে, কী কারণ? কারণটা হচ্ছে ওই যে আত্মা বিকারী নয়, কিন্তু ওই যেমন জলেতে কম্পন হলে চন্দ্রমা কাঁপছে, বৃক্ষ বৃক্ষটা কাঁপে না, বৃক্ষটা বাস্তবিক কাঁপে না, এটা মনে হয়, সেরকম ওই চিন্ময় আত্মা মায়ার কবলে কবলিত হয়ে, এবার ঠিক যেমন বৃক্ষটা জলের মধ্যে হাওয়া হলে নড়ে, জল নড়লে পরে, সেরকম তার অনুভব হয় আমার দুঃখ কষ্ট। আসলে এটা আত্মার সঙ্গে কোনো সম্বন্ধই নাই, আত্মা অবিকারী। তাহলে ভগবান বলছেন দেখো কোনো সময় তো এমনও হয়, একটা অন্ধকার গৃহ, একটা অন্ধকার গৃহ, সে অন্ধকার গৃহের মধ্যে একটা মূল্যবান বস্তু রাখা আছে। একটা অন্ধকার গৃহ বহুদিন যাবত, এটা হয়েছে বাংলাদেশে, হয়েছে আজ থেকে 30-40 বছর আগে, হঠাৎ কাগজে বেরোলো যে একটা পথিক ওদিক দিয়ে যেতে গিয়ে দেখে একটা সোনার মোহর পেয়েছে, মোহর পাওয়াতে ক্ষতাটা ছড়াছড়ি হয়ে গেছে, সরকারের কানে গেছে, একটা পুরানো বাড়ি ছিল রাজবাড়ি, তারপরে ঠিক আছে তল্লাশি চালিয়ে বহুদিনের পুরনো, বহুদিনের কতদিনের কোন তল্লাশি চালিয়ে দেখা গেল তার ভেতরে প্রচুর সোনার মোহর আদি বহুত কিছু পাওয়া গেল। এখনও এরকম পাওয়া যায়, অনেক খবর আসে এভাবে। সেখানে ওই অন্ধকারটাকে সরিয়ে নেওয়ার জন্য, এতটাই অন্ধকার যেখানে লোকে কিছু দেখতে পাবে না, বহুত পরিমাণে লাইট ফাইট সব নিয়ে সেখানে প্রবেশ করলো। এখন প্রশ্ন হলো ওই যে বাড়িটা রাজবাড়িটা ছিল সেটা কত হাজার বছর ধরে অন্ধকারে রয়েছে, অন্ধকার তো অনেক বছর ধরে অন্ধকার, কিন্তু যখন এত মেগাওয়াট আলো নিয়ে প্রবেশ করলো তখন কি হাজার বছর ধরে অন্ধকার ছিল বলে আলোকিত করতে কি হাজার বছর লাগবে? আমার প্রশ্ন, কথাটা বোঝা গেল না? হাজার বছর ধরে অন্ধকার তো ছিল মানলাম, কিন্তু আমি যদি আলো নিয়ে প্রবেশ করি সেখানে তাহলে কি আমার হাজার বছর লাগবে অন্ধকারটার সঙ্গে সঙ্গে? ঠিক সেইরকম সাধুগুরু বৈষ্ণবের কৃপাতে যার হৃদয়েতে এই দিব্যজ্ঞান প্রকাশিত হবে, সঙ্গে সঙ্গে সে বুঝতে পারবে তার নিজের পরিচয়, হায় ভগবান আমার পরিচয় তো বুঝে গেলাম, আর আমার তো এইসবের কী প্রয়োজন? যতক্ষণ মানুষ ঘুমোয়, যেটা বেদান্ত যেটা আমি উপনিষদে বলেছি উত্তিষ্ঠতে যাগ, যতক্ষণ সে না জাগে ততক্ষণ তার ওই রকম ভয় ওই রকম চিন্তা থাকে, কিন্তু যখনই জাগ্রত হয় কৃপা পেয়ে একেবারে সব কিছু বুঝতে পারে, নিজের পরিচয়, আমার পরিচয় তো এটা না, আমি এই গ্রামে জন্মগ্রহণ করেছি, আমার পিতামাতা এটা তো নয়, আমার নিত্য পরিচয় আমি ভগবানের, আর সাধুগুরু বৈষ্ণব আমার আপনজন, আমার তো অন্য কোনো পরিচয়, আমি এগুলো কী করছি ভূতের মতো, এগুলো ঠিক নয়, এইভাবে বুঝতে পারে, তারপর জীব সাবধান হয়। তার আগে কোনো জীবই সাবধান হয়, যতক্ষণ সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে না দেখা হচ্ছে, না হরি না অপ্রাকৃত কথা শ্রবণ করছে,
পরিবর্তন হবে না। ভগবান এই যে কথাটা বললেন, রীতে অর্থম যত প্রতীয়ত ন প্রতীয়ত চ আত্মানি, সত্যকে দেখবার পরেও সে বুঝতে পারবে না সত্য, মিথ্যেকে দেখার পরে বুঝবে এটাই সত্য। যে উদাহরণটা ভাগবতের প্রথম শ্লোকে বলা হয়েছিল, তেজো বারি মৃদাম যথা বিনিময় তেসর্গহম মেশা ধামনা সেন সদা নিরস্ত কুহকম, সদা নিরস্ত কুহকম সত্যম পরম ধীমহি। তাহলে যেমন তেজতত্ত্ব, তেজতত্ত্ব মানে তেজ তত্ত্ব, মাটি তত্ত্ব এবং জলতত্ত্ব একের মধ্যে অপরের ভ্রম হয়। যে উদাহরণটা বলেছিলাম, মরুভূমিতে যেতে যেতে দূরে তৃষ্ণায় তৃষ্ণার্ত ব্যক্তি বলে ওখানে জল আছে, কিন্তু ওখানে জল নাই, ওখানে জল নাই কিন্তু জলের প্রতীতি হচ্ছে। তাহলে তেজতত্ত্ব মাটিতত্ত্ব বালুকা আর জল তিনটের একের মধ্যে অপরের বিভ্রম হচ্ছে, আদৌ জল নেই। ঠিক সেরকম পরম সত্যবস্তুকে এই জগৎ থেকে খুঁজে খুঁজে বার করতে গেলে কোটি কোটি জন্ম চলে যায়। যদি কাউকে বলা হয় তোমাকে এই জগতে ছেড়ে দিলাম, তুমি পরম সত্যবস্তুটাকে খুঁজে বার করো, কোটি জন্ম খুঁজতে খুঁজতে পারবে না। সেই জন্য পরমহংস ব্যক্তির দরকার হয়। মানে কথাটা উত্তর এই, যদি হংসকে আমরা দেখি, একমাত্র হংসের ক্ষমতা আছে জল আর দুধ মিলিয়ে দিলে জল থেকে দুধকে আলাদা করে খেতে পারে, নিয়ে নিতে পারে, এই ক্ষমতাটা জগতের আর কোনো প্রাণীর মধ্যে ভগবান দেন নাই, একমাত্র তাকেই দিয়েছে। ওই জন্য জল থেকে দুধকে আলাদা করার ক্ষমতা তাদের আছে, ফুল থেকে মধু সংগ্রহের ক্ষমতা মধুমাছির আছে, আমার নেই, কাউন নেই। আমরা যদি বিরাট ফুলের গোডাউনে যাই, নিয়ে সব ফুলগুলোকে চটকে পিন্ডি চটকে এক বিন্দু মধু বার করার চেষ্টা করে পারবো কি? কত হাজার হাজার টাকার ফুল সব চটকে ফেললাম, কে বলে ব্যবহার করবো, মধু বার করো, মধু হবে না, এইভাবে মধু বার করে যাবে না। মধুর জন্য তোমাকে নির্ভর করতে হবে একমাত্র মধুমাছির ওপর, অন্য কোনো পদ্ধতি করলে হবে না। ঠিক সেই রকম আমাদেরকে পরমহংস গুরু বৈষ্ণবের ওপর ভরসা রাখতে হবে। তারা এই প্রাকৃত দুর্গন্ধ দূষিত এই যে জগৎ, এর মধ্যে থেকে তারা অমৃত বার করতে পারেন মন্থন করে। এই জগৎ থেকে মন্থন করে দেখাবেন বাস্তবিক পক্ষে পরমহংস গুরু বৈষ্ণব জগৎটাকে নিঘৃণ্য মনে করেন না, কারণ তাদের তো দর্শন বৈকুণ্ঠ দর্শন। আমি কথার কথা বললাম, তারা জগৎটাকে ঘৃণ্য মনে করেন না, আমি কথার কথা বললাম, জগতের এই তো অবস্থা। কিন্তু এক পরমহংস ব্যক্তি এই জগৎটাকেও ভগবানের সম্বন্ধে দর্শন করেন, এই জগৎটাকেও ভগবানের সম্বন্ধে তো দর্শন করেন, তাই জন্য তাদের সবসময় বৈকুণ্ঠ দর্শন। এ কথা প্রবোধানন্দ সরস্বতীর বিভিন্ন শ্লোক আছে, সেখানে আলোচনা করলে সময় লাগবে। যাই হোক, তাহলে রীতে অর্থম যত প্রতীয়ত ন প্রতীয়ত সে আত্মানি তত বিদ্বাৎ আত্মানোময়ম যথা ভাষ যথা তমহা। তমর উদাহরণ দিলাম, যেমন একটা অন্ধকার ঘরেতে দীর্ঘদিন যাবৎ যদি একটা মূল্যবান জিনিস লুকায়িত থাকে, আর সেই ঘরে অন্ধকার, সেই বস্তুটা কিন্তু আছে, সেই বস্তুটা কিন্তু নিশ্চিত আছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না, অন্ধকার বলে আমি দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না বলে সেই বস্তুটাকে আমি অস্বীকার করতে পারি না, বোঝা গেল না? সেই বস্তুটা আছে কিন্তু আমি দেখতে পাচ্ছি না, খালি সেই জন্যই বলো না এই বস্তু নেই, এটা হতে পারে না, এটা পাগলের কথা। আমি দেখতে পাচ্ছি না, অন্ধকার, আমি অজ্ঞান অন্ধকারে রয়েছি বলে আমি সেই সত্যবস্তু দেখতে পাচ্ছি না, কিন্তু তার মানে এই নয় আমি দেখতে পাচ্ছি না অতএব নেই, এটা মূর্খ গাধারা এরম বলে, এটা বলা উচিত নয়। আছে সে তত্ত্ব, আমি দেখতে পাচ্ছি না। সেই জন্য উদাহরণটা কেমন দেয়া যায়, যেমন সূর্য আকাশে দীপ্তমান অবস্থায় রয়েছে,
হঠাৎ কি হলো, ঘন ঘটা মেঘ সেই সূর্যটাকে আবৃত করে দিল, এমনভাবে আবৃত করল মনে হচ্ছে যেন একেবারে আমাদের যেন মনে হচ্ছে একেবারে অন্ধকার হয়ে গেল, মানে দিন চলে গেছে মনে হচ্ছে। এরকম ঘটনা আমাদের জীবনে ঘটেছে, সূর্যকে এমন সূর্যগ্রহণে এমন অন্ধকার, মানে বলে পুরো রাত পাখিরা সব দৌড়াতে আরম্ভ করলো, সন্ধ্যা হয়ে গেছে ভেবে, আমরা দেখেছি এসব জীবনে। এই অবস্থায় পাখিদের মনে হলো সূর্য ডুবে গেছে, আসলেও সূর্য ডোবেনি, কাজেই মেঘের দ্বারা ঘন ঘটা মেঘের দ্বারা আচ্ছন্ন যদি সূর্য হয়, আর কোনো ব্যক্তি যদি চিৎকার করে বলে সূর্য নেই, তাহলে সে ভুল কথা বলছে। সূর্য আছে কিন্তু মেঘগুলো সূর্যকে আবৃত করতে পারে না, বলে করেছে, কথাটা ভুল বলল, কথাটা বুঝল না। সূর্যকে মেঘ আবৃত করতে পারে না, কী করে পারবে? আরে বাবা, সূর্য হলো 14 লক্ষ গুণ বড় পৃথিবীর থেকে, পৃথিবীর থেকে 14 লক্ষ গুণের অধিক বড়, সেটাকে কী করে একখণ্ড মেঘ ঢাকাবে? এটা হতে পারে না তো। আমার চোখটাকে মেঘ আচ্ছন্ন করেছে, সূর্যকে আচ্ছন্ন কী করব? সূর্য তো কোথায় আছে, কোনো ঠিক নেই, আর 14 লক্ষ গুণ বড় পৃথিবীর থেকে, তাহলে সূর্যকে একটা মেঘ আবৃত করবে হয় না। তাহলে সিদ্ধান্তটা কি, সূর্যকে তাহলে কে আবৃত করলো? কেউ আবৃত করেনি, তোমার ভুল কথা, তোমার চোখটাকে আবৃত করেছে। আমাদের বদ্ধ জীব যারা এখান থেকে দেখছে, বদ্ধ জীব যারা এখান থেকে দেখছে সূর্য নেই, তাদের চোখটাকে আবৃত করেছে, সূর্যকে আবৃত করার ক্ষমতা কারোর নাই। ঠিক সেরকম ভগবানকে আমাদের অজ্ঞান আবৃত করে রেখেছে, মানে আমাদের চোখটাকে, তার মানে ভগবান নেই, অদৃশ্য হয়ে গেছে, এটা নয়, ভগবান আছেন কিন্তু তাকে আমরা দেখতে পারবো না। আমাদের চোখটা যেমন প্রভুপাদ বলতেন, কলকাতার রাস্তায় আমরা দেখেছি ঘোড়ার গাড়ি যখন যেত যায়, এখনও ঠুলি লাগিয়ে দেয় এরকমভাবে, চামড়ার ঠুলি। কেন লাগায়? বলে ও যদি চারিপাশে গাড়ি ঘোড়া ট্রাম যাচ্ছে দেখে ও লাফাবে ভয়েতে, ওই জন্য কিছু দেখতে পায় না, একবারে এরকম খালি রাস্তাটা দেখে, খালি রাস্তাটা দেখে। আমাদের পুরো চোখটাই ঠুলি, ঘোড়ার চোখটা হলো কিছুটা ঠুলি দেখতে পায় রাস্তা, আমাদের পুরো চোখটাই ভগবান মায়াদেবী ঠুলি রেখে, কিছু দেখতে পাবে না। এত কিছু ভগবানের প্রমাণ, তারপর দেখতে পায় না। এই জন্য বলছেন ভগবানকে আবৃত করতে মায়া পারে না, মায়া আমাদের চক্ষুকে আবৃত করে, যার জন্য তোমরা যখন গুরুদেবের বন্দনা করো, অজ্ঞান অতিমীরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাক্যা চক্ষুরুন্মিতম যেন তস্মৈ শীঘ্রভাবে নামা। আসলে ভগবানকে আবৃত করবে কে, এ কার ক্ষমতাও নেই। যাই হোক, তাহলে এখন রীতি অর্থম যৎ প্রতীয়ত ন প্রতীয়ত সে আত্মানি তৎ বিদ্বৎ আত্মনময়াম যথাবাস যথাত্মা, তৎ বিদ্যা আত্মনময়াম যথাবাস যথাত্মা। কাজে বলছেন, সেখানে বলছেন, হে ব্রহ্মণ, জলেতে প্রতিবিম্ব যে কথানগুলো বললাম, সুখদেব গোস্বামী এই কথাই বলছেন, জলে প্রতিবিম্ব দর্শন করে যেমন বিভ্রান্তি হয়, বিভ্রান্তি বশত চন্দ্রের দ্বিজত্ব, অর্থাৎ দুটো চন্দ্রমা আছে মনে হয়, তেমন প্রতীতি ঘটে মাত্র, সেই রূপ আত্মাতে যার অস্তিত্ব না থাকলেও, আত্মার মধ্যে মায়ার কোনো অস্তিত্ব না থাকলেও আছে বলে মনে হয়, যেটা উদাহরণ দিল, সেই সত্যবস্তু ব্যতি রেখে, সেই পরম সত্যবস্তু আছে বলেন, এই ধরনের ফ্যালাসি, এই পরম সত্যবস্তুটা আছে বলে এই বিভিন্ন ধরনের একটা ফ্যালাসি একটা দেখা দিচ্ছে, এটা দেখা দিচ্ছে, সেই জন্য সত্যবস্তুর প্রতীতিটা ঘটে না। পরে বলছেন, যথা মহান্তি ভূতানি ভূতেষু উচ্চাপচিষু অনু প্রবিষ্টান্ন প্রবিষ্টানি তথা তেষু ন তেষু অহম। ভগবান বলছেন, যেমন দেখো মহান্তি ভূতানি মানে হচ্ছে বিভিন্ন তত্ত্ব যেগুলো আছে, ক্ষিতি অপ তেজ মরুদ বোম, এগুলো পঞ্চভূত,
প্রত্যেকটা ব্যক্তির মধ্যে বস্তুর মধ্যে পঞ্চভূত রয়েছে, পঞ্চভূত থাকবেই, পঞ্চভূতের গঠন। কিন্তু যথা মহান্তি ভূতানি ভূতেশু উচ্চাবচেশু প্রবিষ্টান্ন প্রবিষ্টানি তথা তেষু ন তেষু অহম, যেমন পঞ্চভূত, পঞ্চভূত ছাড়া এই জগতে কিছু নাই, যা কিছু দেখবে পঞ্চভূত। এই পঞ্চভূতের অস্তিত্ব যেমনভাবে দেখা যায় কিন্তু বোঝা যায় না, সেরকম পঞ্চভূত যেমন সর্ববস্তুতে বিরাজমান রয়েছেন, সেরকম ভগবান বলছেন আমিও সর্বভূতে বিরাজমান আছি, সর্বভূতের মধ্যে আমি বিরাজমান আছি, অথচ আমার একটা, আমার যে সচ্চিদানন্দ বিগ্রহ রূপে আমি বিরাজমান রয়েছি। তাই বলছেন যথা মহান্তি ভূতানি ভূতেশু উচ্চাবচেষণ, এটা একটা উদাহরণ দিলে বোঝা যাবে আমাদের পঞ্চভূত কী কী। ক্ষিতি অপ তেজ মরুদ বোম, বোম মানে কি হলো, বোম কাকে বলে, বোম কাকে বলে, আকাশ, আকাশকে বোম বলে। আর বায়ু আমরাই বললো ক্ষিতি অপ তেজ মরুদ, মরুদ মানে বায়ু। একটা উদাহরণ দিলে অনায়াসে বুঝে যাবে, সেটা হচ্ছে কি, একটা উদাহরণ দিলে বুঝে যাবে, আর বেশি কথা বলতে লাগবে না। সেটা হচ্ছে এই যে যাকে বলি আমি আকাশতত্ত্ব বোম, আকাশের গুণ কি, আকাশের গুণ হল শব্দ, আকাশ, আকাশ ছাড়া শব্দ যেতে পারবে না, আকাশ ছাড়া যেতে পারবে না। এই জন্য বলছেন আকাশের গুণ বলা হয় হচ্ছে শব্দ। আচ্ছা, আকাশের গুণ যদি শব্দ হয়, এই আকাশতত্ত্ব যদি বিকারপ্রাপ্ত হয়, যেটা আমাদের সৃষ্টিতত্ত্বতে আমি বিস্তৃতভাবে বলতে সময় পাইনি, কোনো সময় হবে, যদি এখানে কেউ থাকেন শহীদ ব্যক্তি তারা আমাকে কৃপা করবেন, আমি বলতে থাকব, আমার তো কিছু চাই না, আপনাদের থেকে কিছুই চাই না, খালি বলতে থাকব, এ বলতে বলতে দেহ রাখব, এইটা আমার ইচ্ছা ভগবানের কাছে। সেখানে বলছেন যে যদি আকাশের গুণ শব্দ হয়, যদি আকাশের গুণ শব্দ হয়, আর আকাশ যদি বিকারপ্রাপ্ত হয়ে বায়ু হয়, বায়ু বোঝা গেল না, আকাশতত্ত্বটা যেটা আছে, আকাশতত্ত্ব বিকারপ্রাপ্ত হয়ে বায়ু হলো, এবার বায়ুর কী কী ক্ষমতা আছে, শব্দ আছে, শব্দ তো থাকবে, বায়ু যখন বয় তখন শব্দও থাকে আর তার সঙ্গে স্পর্শও থাকে, বোঝা গেল না। তাহলে প্রথম যে আকাশতত্ত্ব বললাম পঞ্চভূতের মধ্যে একটা উদাহরণ দিলাম, পঞ্চভূতের মধ্যে আমি একটা উদাহরণ দিলাম, যেমন আকাশতত্ত্ব তার গুণ হলো শব্দ, আকাশতত্ত্ব যখন বিকারপ্রাপ্ত হয়ে যখন বায়ুতত্ত্ব হলো মরুত, তো মরুতত্ত্বের স্বাভাবিকভাবেই তার মধ্যে স্পর্শ, বায়ু যখন গায়ে লাগে স্পর্শ লাগে, তাহলে বায়ু যখন গায়ে লাগে তার সঙ্গে আবার শব্দও হয়, ভং করে বায়ু বইছে। তাহলে প্রথম যে তত্ত্বটা, প্রথম যে তত্ত্বটা আমি বললাম আকাশতত্ত্ব, তার মধ্যে একটা গুণ ছিল, আর দ্বিতীয় যে তত্ত্বটা আমি বললাম বায়ুতত্ত্ব, তার মধ্যে প্রথমটার তত্ত্ব, দ্বিতীয় তো দুটোই আছে, বুঝে গেল। তাহলে কী কী হলো, ক্ষিতি অপ তেজ মরুত বোম, তাহলে ক্ষিতি অপ তেজ। এবার তেজ তত্ত্বের মধ্যে রূপ আছে, হ্যাঁ, যেমন শব্দ স্পর্শ রূপ রস গন্ধ, তাহলে এই যে পরের তত্ত্বটা যদি বিকারপ্রাপ্ত হয়, পরের তত্ত্বটা যেটার মধ্যে আগের দুটো গুণ আছে, যেমন বায়ুর মধ্যে তার আগের গুণটা, মানে এর যে কারণ, এখন যেটা বায়ুতত্ত্ব বললাম সেটার কারণ তো আসলে আকাশ, তাহলে আকাশতত্ত্বের যে গুণটা এটার মধ্যে থাকবেই থাকবে, এটা তো কারণ, কজ, যেটা বিজ্ঞানে বলে কজ অ্যান্ড ইফেক্ট, যেটা কজ অ্যান্ড ইফেক্ট, যেটাকে কারণের মধ্যে আমি পাবো না, ইফেক্টের মধ্যে পেতে পারি না, বোঝা গেল না। ভূতের দল, আসল কথাটা হলো এই যে পরে বায়ুতত্ত্বটা হলো,
বায়ুতত্ত্বটা মরুত, এটা বিকারপত্ত হয়ে তেজতত্ত্ব হলো। তেজতত্ত্ব হওয়ার পরেতে তার মধ্যে এবার কী হলো, আগের আগের যে যে কারণগুলো কারণগুলো স্টেপ বাই স্টেপ এসছে, তাহলে ওর কারণটা যে অরিজিনাল যায় তার মধ্যে থাকবে আকাশতত্ত্ব, বায়ুতত্ত্ব আছে, তার কারণ তো এটা হয়েছে, তা কারণের মধ্যে যেটা এফেক্ট দেখে তার মধ্যে ওই কারণগুলো থাকবে। তাহলে তেজের মধ্যে কী কী থাকবে, প্রথমে গেল তোমার কিছু শব্দ গেল, স্পর্শ গেল, রূপ এর মধ্যে থাকবে। তেজতত্ত্ব এবার বিকারপ্রাপ্ত হয়ে জলতত্ত্ব হবে, জলতত্ত্ব হলে পরে তার শব্দ স্পর্শ রূপ রস, রসটা থাকবে জলের মধ্যে। তাহলে জলের মধ্যে আগের যে গুণগুলো যে কষ্টটা ঘুরতে ঘুরতে এসছে তাদের অরিজিনাল কষ্টগুলো এর মধ্যে সব থেকে যাচ্ছে। তাহলে জলের মধ্যে কী কী গুণ হলো, রসটা এক্সট্রা বাড়ল, প্রথমটা তো হলো শব্দ স্পর্শ রূপ, রসটাও চলে এলো, এই গুণটাও জলের মধ্যে আছে, সব গুণ আছে। জল এবার বিকারপ্রাপ্ত হয়ে কী হলো, শব্দ স্পর্শ রূপ, এবার ক্ষিতি অপতেজ মরুত, হ্যাঁ ক্ষিতি, এবার মাটি, মাটি। তাহলে মাটি তত্ত্বের মধ্যে কী যে গন্ধ থাকবে, তাহলে মাটি তত্ত্বের মধ্যেই যদি বিচার করা যায়, আগে সব যে কারণগুলোর থেকে ঘুরে ঘুরে এসছে সেগুলো সব থাকবে। তাহলে ভগবান কী ভুলটা বলল, ভগবান কোন ভুলটা বলল, ভগবান বলছেন আকাশের, ভগবান কী ভুলটা বললেন, ভগবান বললেন আকাশের গুণ যেন পরপর ভূতে, কী বলছেন আকাশের গুণ যেন পরপর ভূতে। যেমন স্টেপ বাই স্টেপ আমি বললাম আলোচনা প্রসঙ্গে, প্রথম যে পঞ্চতত্ত্বের মধ্যে ফার্স্ট, তাহলে কজ অ্যান্ড এফেক্ট যেটাকে বলা হয় বিজ্ঞানে, তাহলে প্রথমটা যেটা আছে তার গুণটা দ্বিতীয় স্টেপে এর মধ্যে থাকবে, তৃতীয়টার মধ্যে থাকবে। তাহলে যখন শেষ তত্ত্বতে বুঝলাম যে আমাদের এই জগৎটা শব্দ স্পর্শ রূপ রস গন্ধ এটা দিয়ে গঠিত, আমাদের এই পঞ্চভৌতিক দেহ এর মধ্যে সবই আছে, দেহ বিলীন হয়ে যাওয়ার পর এদের যে ওয়াটার পোর্শন জলের যে অংশটা জলে চলে যাবে, এর বায়ু তোমার যখন আমার যখন দেহ তোমার যখন মাটিতে বিলীন হবে তখন ডিকম্পোজ হবে, ধীরে ধীরে বিক্রিয়া হবে, হয়ে কি হবে জলতত্ত্বটা যেটা তোমার ছিল শরীরে জলেতে ফেরত যাবে, তোমার বায়ুতত্ত্বটা বায়ুতে ফেরত যাবে, অগ্নিতত্ত্বটা অগ্নিতে ফেরত যাবে, জলতত্ত্ব সব যার যার সেপারেটলি রেসপেক্টিভ ওই কারণেতে ফেরত যাবে। তাহলে সেখানে বলছেন যথা মহান্তি ভূতানি ভূতেশু উচ্চাবচেষু নো প্রবিষ্টান্ন প্রবিষ্টানি তথা তেষু ন তেষু অহম, ভগবান বলছেন আকাশের গুণ যেন পরপর ভূতে, আকাশের গুণটা যেন পরপর ভূতের মধ্যে থেকে যায়, সেরকম আমি সর্বভূতেতে বিরাজমান থাকলেও আমাকে লোকে দেখতে পায় না, বুঝতে পারে না। যেটাকে বলা হচ্ছে ঈশ্বরহ পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ, মানে যত বিজ্ঞানের কারণ আছে, বিজ্ঞানের যে রিসার্চগুলো হয়, বিজ্ঞানের যে গবেষণাগুলো হয়, গবেষণা কী করে হয়, যখনই একটা বস্তুর ওপরে গবেষণা করতে আমার ইচ্ছা হয় তখন আমি কোন বস্তুটার ওপর কোন কোন সাবজেক্টের ওপর আমি গবেষণা করব, গবেষণা করার সঙ্গে সঙ্গে সেই সাবজেক্টটা গবেষণা করার জন্য আমাকে পেছনে যেতে হবে। যেমন একটা উদাহরণ আমি দিচ্ছি, যেটা যারা কেমিস্ট্রি পড়েছেন হায়ার কেমিস্ট্রি জানেন, যেমন জেলিও কুরি মাদাম কুরি দুজন দম্পতি ছিল ইংল্যান্ডের, জেলিও কুরি মাদাম কুরি, আমরা ছোটোবেলায় কেমিস্ট্রিতে পড়েছি, জেলিও কুরি মাদাম কুরি অত্যন্ত গরিব কিন্তু বিজ্ঞানী, স্বামী স্ত্রী বৈজ্ঞানিক, তারা এত সুন্দর বৈজ্ঞানিক, তাদের ধৈর্যের কোনো শেষ নেই, দিন রাত পরিশ্রম করছে, তাদের টাকা পয়সা নেই, ফ্যাক্টরি থেকে যে পিচ ব্লেন্ড ফেলে দেয়, এটাকে বলে ওয়েস্ট প্রোডাক্ট, যেমন ফ্যাক্টরির ওয়েস্ট প্রোডাক্ট ফেলে দেয়, সেই পিচ ব্লেন্ডগুলোকে ওরা তুলে নিয়ে আসে, এসে আগুনেতে দিনের পর দিন জ্বাল দেয়, এত কষ্ট করে, মানে হাত পা কালো হয়ে যায়,
কালো হয়ে যায় এরকম কষ্ট করে, জাল দেওয়ার পর তারা ছোট্ট এতটুকু ইউরেনিয়াম পেরেছিল, অর্থাৎ যেটাকে বলে ইউরেনিয়াম, রোডিনিয়াম, প্লুটোনিয়াম কেমিস্ট্রিতে বলে, সেটা পেয়েছিল। এই ইউরেনিয়ামটা তাদের দরকার ছিল, তাদের কেনার পয়সা নেই। তারা জানতো ওই ফ্যাক্টরির ওয়েস্ট প্রোডাক্টের মধ্যে ইউরেনিয়াম আছে, যে কারণে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। পরে কি হলো, ওই ইউরেনিয়ামটা এক্সট্র্যাক্ট করে নিয়ে তারা এবার ভাঙা ঘরেতে রিসার্চ করছে, ইউরেনিয়ামটা রেখে দিয়েছে, বলে আজকে রাত হয়ে গেছে, আজকে থাক, কালকে আবার করব। ঘটনাক্রমে ভগবানের এমনই ইচ্ছা, সেখানে কিছু ফিল্ম জানো তো, ফিল্মটা যেটা ক্রুড ফিল্ম, যেটা নষ্ট হয়ে গেছে সেটা না, অরিজিনাল ফিল্ম, সেটা ওর চাপা দিয়ে ড্রয়ারটা বন্ধ করে চলে গেছে, বিশ্রাম করছে। সকালবেলা উঠে দেখে, রিসার্চ করতে আবার বসেছে, উঠে দেখে আমি তো পয়সা দিয়ে ভালো ফিল্ম এনেছিলাম, কিন্তু এই ভালো ফিল্মটার মধ্যে কি করে দাগ এসে গেল কোত্থেকে, লাইটের দাগ, ও বুঝতে পারছে না। পরবর্তীকালে পরের দিন আবার একটা নতুন ফিল্মকে ওর ওই রকমভাবে রেখে চলে গেল, বলে দেখি কি হয়। পরের দিন এসে দেখে আবার এই নতুন ফিল্মটা আবার নষ্ট হয়ে গেছে। তখন তারা বুঝতে পারল, এই যে আমার কাছে ইউরেনিয়ামটা আছে, এটা হচ্ছে রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট, অর্থাৎ এই ইউরেনিয়ামটা থেকে নিশ্চয়ই কিছু রে বেরোয় এর মধ্যে থেকে। এবার তারা রিসার্চ আরম্ভ করলো, আজকে যে তোমরা এক্সরে করো, ভেতরে বিভিন্ন গ্ল্যান্ড, বিভিন্ন হাড় আদি যা কিছু তোমরা এই যে ফটো তুলে আনো, এটাকে বলে এক্সরে, এই এক্সরেটা কিন্তু ওরা করেছেন। তাহলে বোঝা গেল কি, তাহলে একটা কারণ কী করে হচ্ছে, এই কারণগুলোর পেছনে পেছনে যেতে যেতে অরিজিনাল মূলে কারণটা কী এটা পাওয়া যায়। তাহলে আমরা যদি আমাদের এই জগতের কারণ কি, কিভাবে জগৎ হলো, এইভাবে পরীক্ষা করতে করতে যাই, সেখানে গিয়ে বৈজ্ঞানিকরা ফেল হয়ে গেছে, বলতে আমরা ঠিক সঠিক বুঝতে পারছি না, আশ্চর্য। তাহলে সেখানে দেখা যাবে কি, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ। তাহলে গোবিন্দের পেছনে আর কোনো কারণ নেই, যত দেব দেবতা আছেন, যত কিছু, এ তো সামান্য একটা পৃথিবীতে, পৃথিবীটার ওপরে যদি যাও তোমরা দেখে এটা একটা বিন্দুর মতো দেখা দেবে। যদি চন্দ্রমা থেকে বা শুক্র গ্রহ থেকে যদি পৃথিবী থেকে দেখা যায়, বিন্দু, একটা বিন্দু দেখা যাবে। তাহলে যাই হোক, এখানে বোঝা গেল, যথা মহান্তি ভূতানি ভূতেষু উচ্চাবশেষু অনু প্রবিষ্টান্ন প্রবিষ্টানি তথা তেষু ন তেষু অহম, যেমন সমস্ত ভূতে পঞ্চভূত থেকেও আবার আলাদাভাবে এই জগতে পঞ্চভূত বিরাজমান, সমস্ত বস্তুতে পঞ্চভূত থাকলেও আবার আলাদাভাবে যেমন পঞ্চভূতের বিরাজমান, সেরকম আমি সর্বভূতে প্রবিষ্ট হয়েও আমার একটা নিজের সচ্চিদানন্দময় স্বরূপ অবশ্যই আছে। পরেতে ব্রহ্মাকে ভগবান বলছেন, ব্রহ্মা এই পর্যন্ত তোমাকে এই সব গভীর তত্ত্বগুলো উপদেশ করলাম, এতাবনেব জিজ্ঞাসম তত্ত্ব জিজ্ঞাস সুনাতনহ অন্যয় ব্যতিরেকাভ্যাম যৎসাৎ সর্বদ্য সর্বদা। জেনে রেখো, যেই তত্ত্বটা আমি তোমাকে উপদেশ করলাম চতুশ্লোকী ভাগবত রূপে, এইটাই কিন্তু জিজ্ঞাসার মূল জিজ্ঞাসা, এবং জিজ্ঞাসার পরে যে বস্তুটা শ্রবণ করতে হয় এটাই সেই চরম। এতাবদে এতাবদেব জিজ্ঞাসম তত্ত্ব জিজ্ঞাস সুনাতনহ, যদি জিজ্ঞাসার কিছু গভীর রহস্য থাকে, তাহলে এই জিজ্ঞাসার এইটি গভীর রহস্য, যে জগৎ কী করে হলো, আমি কে, কেমন করে আমি আমার নিজের স্বরূপকে বিরাজমান রাখি, আমার লীলা কেমন, এগুলো নিজের ইচ্ছায় অহংকার করে তুমি জানতে পারবে না। পরে ব্রহ্মা আশীর্বাদ পাচ্ছেন, ভগবান আশীর্বাদ করছেন তাকে, যে আমি তোমাকে আশীর্বাদ করছি, জগতের সৃষ্টির ক্ষমতা তোমাকে আমি দিলাম, একটা ব্রহ্মাণ্ড, অন্যান্য ব্রহ্মাণ্ডে অন্যান্য ব্রহ্মা আছে, এটা তো মাত্র একটা ব্রহ্মাণ্ড, তাতেই আমরা পাগল হয়ে যাচ্ছি।
আকাশের দিকে তাকালে দেখতে পারি একটা ব্রহ্মাণ্ড আমরা বুঝতে পারছি না। এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা হচ্ছে আমাদের চোদ্দ ভুবনের ব্রহ্মা, আর বাইরের সব ব্রহ্মা আরও আছেন, প্রত্যেকটা ব্রহ্মাণ্ডের মধ্যে আলাদা আলাদা সমস্ত আছেন। যাই হোক, তাহলে এখানে বলছেন যে সব সিদ্ধান্ত বিচারগুলো আমি তোমাকে দয়া করে দিলাম, এইগুলোকে তুমি ভালো করে বিবেচনা করো, বিবেচনা করে যে সিদ্ধান্ত বিচারগুলো দিলাম সেগুলো তুমি আশ্রয় করো। এতৎ মতম সমাতিষ্ঠ পরমেন সমাধিনা ভবান কল্প বিকল্পেশ ন বিমুহ্যতি করিছি। যদি আমি যে সিদ্ধান্ত বিচারগুলো তোমাকে জানালাম এটা যদি তুমি গ্রহণ করো, তাহলে তোমার যে সৃষ্টিতত্ত্ব মানে হচ্ছে মাথা ব্যথা, এই যে একটা জায়গা নির্মাণ করতে গিয়ে কি যে কষ্ট করতে হয়েছে, 10 মিনিট করে লিখছি আবার ছুটে আসি, তো এটা আমি জানি ব্রহ্মার কি কষ্ট, এই সমস্ত জগতের সৃষ্টির যে একটা মাথা ব্যথা। ভগবান আশীর্বাদ করছেন, আমার সৃষ্টির দেখাশোনা তোমাকে আমি দিয়েছি, কিন্তু যে কথাগুলো আমি তোমাকে উপদেশগুলো করলাম এই উপদেশগুলো তুমি যদি মেনে চলো তাহলে তোমার কোনো ক্ষতি হবে না, তোমার কোনো মাথা ব্যথা হবে না, তুমি এগুলো আমার কৃপাতে তুমি সঠিকভাবে বজায় রাখতে পারে। তাহলে চতুশ্লোকী ভাগবতের এটা সবাইকে কিন্তু জানা দরকার, মুখস্থ করতে হবে। জ্ঞানম পরমাম গৃহম মে যদ বিজ্ঞান সমন্বিতম সরহস্যম তদঙ্গঞ্চ গৃহানুগোধিতং মায়া যবানহম যথাভাব যদ্রূপ গুণ কর্মকঃ তথৈব বিজ্ঞানমস্তুতে মদনুগ্রহ অহো মেবাস মেবাগ্রে নান্য সহসৎপরম পশ্চাদহম যদে তচ্চ অবশিষ্যতে সোস্মি অহম রীতে অর্থম যৎ প্রতীয়ত ন প্রতীয়ত চ আত্মনি তদ্বিদ্বৎ আত্মনময়ম যথাভাস যথাতমঃ যথা মহান্তি ভূতানি ভূতেষু উচ্চাবশেষু অনু প্রবিষ্টান্ন প্রবিষ্টানি তথা তেষু ন তেষুহম এতাবদেব জিজ্ঞাসম তত্ত্বজিজ্ঞাসনাত্মনঃ অন্যায় ব্যতিরেকাভ্যাম যৎসা সর্বদু সর্বদা এতৎমতম সমাতিষ্ঠ পরমেন সমাধিনা ভবানো ভবানো কল্প বিকল্পেষু ন বিমুহ্যতি করিছি। এইভাবে ব্রহ্মা ভগবানের থেকে শক্তি পেলেন, পেয়ে এই সৃষ্টিকার্য তিনি রচনা করলেন। এবার বাদরায়ণী ঋষি, আমি অল্প কথায় বলতে বাধ্য হচ্ছি, উপায় নেই, সেখানে কি হলো না, বাদরায়ণী ঋষি এবার সুখদেব গোস্বামী, বাদরায়ণী ঋষি, বাদরায়ণী মানে হচ্ছে বাদরায়ণ বেদব্যাসের যে পুত্র, সেখানে বলছেন, তিনি এবার বলছেন, অত্র স্বর্গ বিসর্গস্য স্থানম পশনমূতয় মন্নন্তর ঈশানুকথা নিরোধ মুক্তির আশ্রয়। বলছেন এই দশবিধ স্বর্গ আছে, অত্র স্বর্গ বিসর্গস্য স্থানম পশনমূতয় মন্নন্তর ঈশানুকথা নিরোধ মুক্তির আশ্রয়, দশমস্য বিশুদ্ধার্থম নবানমীহ লক্ষণম বর্ণয়ন্তি মহাত্মনঃ শ্রুতেনার্থেন চান্দসা। ভক্তিবিনোদ ঠাকুর এটা সুন্দরভাবে এটা তত্ত্ব তিনি লিখেছেন, সেখানে 9টা তত্ত্ব আছে আর একটা তত্ত্ব প্রমাণ করতে হবে, কথাটা বোঝা গেল না, একটা তত্ত্ব আছে 9টা তত্ত্বের মাধ্যমে প্রমাণ করা হয়েছে, মানে এটাকে বলে প্রমেয়, প্রমেয় মানে টু বি প্রুভড, প্রমাণ করতে হবে, ভগবান আছে তার প্রমাণের জন্য অজস্র আমাদের শাস্ত্রে বিচার আছে, তার মধ্যে এখানে যে ভাইটাল জিনিসগুলো বলা আছে তার মধ্যে অত্র সুখদেব গোস্বামী বলছে অত্র স্বর্গ বিসর্গস্য স্থানম পশনমূতয় মন্নন্তর ঈশানুকথা নিরোধ মুক্তির আশ্রয়। তাহলে ভগবান একটা তত্ত্ব, অনন্ত ব্রহ্মাণ্ডের অনন্ত ব্রহ্মাণ্ডের একমাত্র আশ্রয়স্থল সেই ভগবান, আর বাদবাকি যেগুলো আছে সেগুলো সব আমাদের বুঝে নেওয়া দরকার, সেগুলোকে বলা হয় সাপোর্টিং ফ্যাক্টরস। সাপোর্টিং স্বর্গ কাকে বলে, আমি অল্প কথায় বলতে বাধ্য হয়েছি, উপায় ছিল না বলে, কীভাবে এই সৃষ্টির রহস্য, সৃষ্টির রহস্যটা শুনতে গেলে প্রচুর সময় দরকার, এর মধ্যে বোঝা যাবে কীভাবে আস্তে আস্তে সৃষ্টিটা হয়েছে,
আবার যখন সৃষ্টি সম্পূর্ণ লোপ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ঠিক যেমনভাবে আমি বললাম যে কিভাবে একটার মধ্যে একটা ভূত, ঠিক সেরকম উল্টোভাবে হবে। কথাটা বোঝা গেল? যেমন সোজাভাবে এবার প্রকাশ হলো, এবার যখন সৃষ্টিটাকে পেছন দিকে যাবে তখন তখন কী হবে, এই একেবারে লাস্ট যে তত্ত্বটা আছে এটা যাবে, এটা সাবমার্জ করবে আগের তত্ত্ব সঙ্গে, আবার ওই তত্ত্বটা আগের সঙ্গে, এই করতে করতে সাবমার্জ করতে করতে লাস্টে আর কিছু থাকবে না, একটা তত্ত্ব থাকবে, সেটা হচ্ছে অদ্বয় জ্ঞান তত্ত্ব, আর কেউ নেই। এইভাবে সৃষ্টি এবং প্রলয় প্রতি মন্বন্তরে হতেই থাকে। এগুলো লোকে যারা অন্ধ তারা দেখতে পায় না। যাই হোক, এই স্বর্গটার সম্বন্ধে আমি অল্প কথায় বলি। স্বর্গ মানে হলো যে এই যে সৃষ্টিটার বিন্যাস হলো, ভগবান যে সৃষ্টিটা প্রকাশ করলেন ভগবানের মায়াতে, যেটা গীতাতে ভগবান বলছেন, ময় অধ্যক্ষেনা প্রকৃতি সুয়াতি চরাচরম, আমার অধ্যক্ষতাতে আমার প্রিন্সিপাল শিপেতে এই প্রকৃতি সুয়াতি চরাচরম বিশ্বকে প্রসব করে, ভগবান বলছেন গীতাতে। তাহলে সত্যি তাই, ভগবান যখন দৃষ্টি দেন প্রকৃতির গর্ভে সেই সময় কী হয়, প্রকৃতির গর্ভ হয়, এর থেকে মহত্তত্ত্ব হয়। মহত্তত্ত্ব থেকে কীভাবে প্রকৃতি ডিসব্যালেন্স হয়, কালকে বলছিলাম, সৃষ্টি যখন ব্যালেন্সিং অবস্থায় থাকে অর্থাৎ সাম্য অবস্থায়, তখন সৃষ্টি থাকে না। যখন প্রকৃতি ডিসব্যালেন্স হয় তখন ঢেউ ওঠে, তখন শত রজ তম ইত্যাদি আস্তে আস্তে মহত্তত্ত্ব থেকে এগুলো সব বিকারপ্রাপ্ত হয়। শত থেকে কী বেরোয়, রজ থেকে, সবই আমি আলোচনা মোটামুটি করেছি। এইভাবে সৃষ্টিটা হয়। তাহলে ভগবানের খালি ইক্ষণ, ভগবান কিন্তু কিছু করেন না। যে দুর্গাকে আমরা পুজো করি তার সঙ্গে ভগবানের কোনো প্রত্যক্ষ সম্বন্ধ নাই, এমনকি দুর্গা ভগবানের সামনে লজ্জায় আসে না। বলেছি সেদিনকে, শুন, লজ্জায় দুর্গাদেবী সামনে আসেই না, কী করে আসবে, সে তো জগতের এইসব নিয়ে ব্যস্ত রয়েছে। সেই জন্য বলছেন যে দুর্গাদেবী সামনে আসে না, পেছনে থাকে। সেই দুর্গাদেবী ছায়ার মতো কাজ করে ভগবানের আদেশে, ভগবানের আদেশে ছায়ার মতো কাজ করে। এখন এই দেবীর গর্ভেতে মহাবিষ্ণু যে সঞ্চার করল, এই রহস্যটা কী? প্রত্যেকটা লোক তাদের এই জড়জগতের যে অভিজ্ঞতা এইটাকে নোংরা বিষয় মনে করবে, আসলে তা নয়। প্রত্যেক কল্পেতে অনন্ত যত জীব আছে সেই চিদাত্মাগুলো যখন সৃষ্টি যখন লোপ পায়, সৃষ্টি থাকে না, তখন সমস্ত কী হয়, মহাবিষ্ণুর গর্ভেতে চলে যায়। যেটা সম্বন্ধে ব্রহ্মসংহিতায় বলা আছে, যস্যৈক নিঃশেষিত কালো মথাবলম্ব জীবন্তী লোম বিলজা জগদণ্ডনাথা বিষ্ণুর মহানস ইহ যস্য কলা বিশেষ গোবিন্দ মহাদিপুরুষম তমাম ভজা। তাহলে কি বলছেন, যার এক্সিলেশন অর্থাৎ যার নিঃশ্বাসের সঙ্গে অনন্ত অগণ গোনা যাবে না, ধুলোকণার মতো ব্রহ্মাণ্ড বেরোয়, আর যখন তিনি প্রশ্বাস গ্রহণ করেন তখন সব তার মধ্যে চলে যায়। যস্যৈক নিঃশেষিত কাল মথাবলম্ব জীবন্তী লোম বিলজা জগদন্দনাথ, এই ব্রহ্মা শঙ্কর আদি ততক্ষণ থাকেন, তারপর সব আবার নতুন করে সৃষ্টি পরে হতে পারে। যাই হোক, এই কথা বলতে বাধ্য হলাম যে এই যে জীবাত্মাগুলো ভেতরে চলে গেল মহাবিষ্ণু, প্রত্যেকটা জীব এই জন্মে যে কর্মফল করেছে সেই কর্মফলটাকে নিয়ে, কর্মফলটা কখনই জীবাত্মাকে ছাড়বে না। কর্মফলটা কখন ছাড়বে, যখন কর্মফলটা মানে হলো আমি যে কর্ম করব তা আমাকে সে তার কর্মফল ভোগ করতেই হবে। এটা যদি তুমি না মানো তাহলে তুমি মূর্খ গাধা। আরে বাবা, আইনস্টাইনের মতো একটা, আইনস্টাইন না, নিউটনও বলছেন, নিউটন কী বলছেন, এভরি অ্যাকশন হ্যাজ ইট ইকুয়াল অ্যান্ড অপোজিট রিয়াকশন। এটা তো নিউটন বলছে, বাচ্চা বয়সে পড়েছে সবাই। প্রত্যেক ক্রিয়ার একটা অপোজিট প্রতিক্রিয়া আছে। তুমি যেটা করবে কর্ম তোমার ফল তোমাকেই ভোগ করতে হবে, তোমার বাবা জ্যাঠা মা স্বামী কেউ ভোগ করবে না, তোমাকেই ভোগ কর। অবশ্যমেব ভোক্তব্য,
কৃতকর্মম শুভাশুভম, তাহলে সেই কর্মের ফলটাকে নিয়ে জীবাত্মা কিরমভাবে বেরিয়ে যায় শরীর থেকে। শরীর থেকে যখন বেরিয়ে যায় জীবাত্মা, তখন কিভাবে বেরোয় দেখা যায় না, সেই কর্মফলটা নিয়ে সে বেরিয়ে চলে যায়, গিয়ে আবার অন্য একটা মায়ের গর্ভে জন্মগ্রহণ করে। তাহলে যখন সৃষ্টি থাকে না, তখন তো তাকে সব জীবাত্মা কী হবে, সব চিন্ময় আত্মাগুলো সব কর্মফল নিয়ে সব মহাবিষ্ণুর ভেতরে প্রবিষ্ট হয়ে বিরাজমান থাকে, তখন সৃষ্টি থাকে না, তখন সৃষ্টি বলে কিছু নেই, একা ভগবান একা। আবার যখন সৃষ্টি করার ইচ্ছা হয়, তখন ভগবান কি করেন, যোগনিদ্রাকে আশ্রয় করে বিশ্রাম করছিলেন, চোখটাকে খুলবেন, এই দৃষ্টির মাধ্যমে প্রকৃতির গর্ভে সঞ্চার করলেন সৃষ্টির রহস্য। এই কাকে সঞ্চার করলেন, এই চিন্ময় আত্মাগুলোকে। কথাগুলো বোঝা গেল না? চিন্ময় আত্মাটাকে যদি দেখতে ইচ্ছা হয়, কেউ দেখতে পাবে না, কেউ যদি মনে হয় আত্মাটা কেমন আমি দেখব, দেখতে পাবে না। একমাত্র যখন রাষ্ট্রীয় যজ্ঞে যখন কৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ গলাটা কেটে দিয়েছিলেন পশু শিশুপালকে, তখন সবাই দেখেছিল আত্মাটা প্রদীপের মতো আস্তে আস্তে আলো এলো, এসে কি হলো, ভগবানের চরণে বিলীন হয়ে গেল। বেদান্ত সূত্রে এটাকে বলা আছে আত্মাকে কোনো কিছুর দ্বারা উদাহরণ দেওয়া যায় না, এটা কোনো উদাহরণ দেওয়া যায় না। আত্মা কি এটা যারা দেখেছে যারা বুঝে তারাই জানে, অনেক উদাহরণ, বেশি কথা বলা যায় না। বেদান্ত সূত্র বলছেন গুণাত আলোকবধ, গুণেতে যদি বিচার করো গুণগত কোয়ালিটেটিভলি, তাহলে আলোর মতো কিছুটা বলা যায়। আলো নয়, আলো বললে তো ম্যাটেরিয়াল, আলো তো একটা ম্যাটার, আরও তো আলো তো জড়জগতের সম্পত্তি জিনিস, কাজে আলো নয় আলোর মতো। তাহলে সমস্ত জীব এবার কী করবে, প্রকৃতির গর্ভেতে ভগবান পূর্বকল্পেতে যত অসংখ্য জীব ছিল তাদেরকে দৃষ্টির মাধ্যমে এবার প্রকৃতির গর্ভে দিয়ে দিল। এবার প্রকৃতির গর্ভে দেওয়ার পরে এবার যে সৃষ্টির প্রক্রিয়াগুলো বললাম, এইভাবে আস্তে আস্তে মহত্তত্ত্ব প্রকৃতি হলো, তারপর সৃষ্টি হলো। এই যে সৃষ্টির প্রসিডিও, সৃষ্টির যে পদ্ধতিটা, এটাকে বলা হচ্ছে স্বর্গ। এতগুলো কথা এটা বোঝাবার জন্য বলতে হলো। আর যেটা আমরা দ্বাদশ আদিত্য লিঙ্গ, যেটা আমাদের ভারতবর্ষে দ্বাদশ আদিত্য লিঙ্গ আমরা দেখতে পাই, এই দ্বাদশ আদিত্য লিঙ্গটা কী না, ওই যে ভগবান যে দেখেছেন প্রকৃতির দিকে তাকিয়েছেন সেই সময় আ বিম অফ লাইটস, বারোটা দ্বাদশ আদিত্য লিঙ্গ বারোটা খণ্ডে বিভক্ত হয়ে গেছেন, সেই যে বিমটা, এটাকে বলা হয় দ্বাদশ আদিত্য লিঙ্গ, এটা পূজিত হয়। এটা আমাদের ভারতবর্ষে বিভিন্ন মল্লিকার্জুন, কাশী বিশ্বনাথ, এ তোমার কি বলে দেওঘরে যে আছে, হ্যাঁ বিশ্বনাথ আছে, বিভিন্ন জায়গায় এইভাবে তারা এসছেন। আজ কালকে তাহলে আমরা বিশেষভাবে এটাকে চর্চা করে, কেন সময়ের অভাব, অন্য অন্য জায়গায় চার ঘন্টা করে হয়, সকালে দুই বিকালে দুই তো হয় না, উপায় নেই। অত্র স্বর্গ বিসর্গস্য স্থানম পশনমূতয়ঃ মন্বন্তর ঈশানুকথা নিরোধ মুক্তির আশ্রয়ঃ দশমস্য বিশুদ্ধার্থম নবানমিহ লক্ষণম বর্ণয়ন্তি মহাত্মনঃ শ্রুতেন অর্থেন চাঞ্জসা। কালকে তাহলে এই অত্র স্বর্গ বিসর্গ সেগুলো কী, নটা প্রমাণ করতে হবে, কাকে, প্রমেয় বস্তু ভগবান, ভগবান যে আছেন তার বিভিন্ন এই যে নটা বিষয় কালকে প্রমাণ করা। আজকে আর সময় হলো না, আজকে এই পর্যন্ত বিশ্রাম, ক্ষমা প্রার্থনা, উপায় নেই, এইখানেই বিশ্রাম দেব, মহারাজ একটু কীর্তন করে ছাড়ুন। বাঞ্ছা কল্পতর বিশ্বকে পাশেন্দু ভেবেছে পতিতানং পাবনে ভবিষ্ণভ্যো নমঃ।